नमस्कार, आमी स्नेहा, साथे आमार मॉडल स्वर्णाली। वेलकम टू सिल्क क्वीन स्नेहा चंदस कलेक्शन लाइव। आज के लाइव पे सकल के स्वागत जानाई। साउंड एंड पिक्चर एवरीथिंग इज क्लियर और नॉट प्लीज क्यों एकटू मेंशन करुन, देन आज के लाइवटा आमरा स्टार्ट करब। आज कातान बेनारसी तसर बेनारसी एक्चुअलि वेडिंग स्पेशल लाइव। एछाड़ाओ बेश किछु विष्णुपुरी कातानेर कलेक्शन थाकबे। तो आमार काछे किन्तु साउंड एंड पिक्चर एवरीथिंग इज क्लियर। आपनादेर काछेओ जदि क्लियर आसे काइंडलि एकटुखानि कमेंट्से जानान। तो आजकेर कलेक्शनगुलोर मध्ये थाकबे कातान बेनारसि, तसर बेनारसि, विष्णुपुरी स्मल जरी चेक्स कातान सिल्क, विष्णुपुरी कलाक्षेत्र, ताछाड़ा थाकछे माहेश्वरी। ए पाँचटा आइटेम आजके आमरा लाइवे देखबो। तो बुकिंग प्रोसिडियरटा एकटु बोले नि। अगर आपको कोई भी प्रोडक्ट हमसे बुकिंग करना है तो उस प्रोडक्ट का स्क्रीनशॉट आपको लेकर मेरा जो व्हाट्सएप नंबर है पिंग पोस्ट मैं कर देती हूँ, उस नंबर पर भेज देना है। बुकिंग नंबर है 9126374190। बुकिंग के बाद कोई भी कैंसिलेशन नहीं कीजिएगा, कंफर्म होकर पिक्चर डालिएगा। एंड सीओडी का कोई भी ऑप्शंस नहीं है, आप गूगल पे कर सकते हो, फ़ोन पे, बैंक ट्रांसफ़र, ये तीनों ऑप्शन अवेलेबल है। WP में शिपिंग जो है एकदम फ्री है, आउट ऑफ WP शिपिंग ऐड होगा। एंड पेमेंट मेथड जो है वो पेमेंट के लिए आपको 24 आवर्स का टाइम मिलेगा आफ्टर कंफर्मेशन। एंड प्रोडक्ट जो है डिस्पैच होगा पेमेंट डेट से 6 to 7 days के अंदर। एंड सभी से मैं रिक्वेस्ट करती हूँ कि प्रोडक्ट पाने के बाद प्लीज़ एक ओपनिंग वीडियो कीजिएगा। कोई भी डिस्प्यूट हो, कोई भी डैमेजेस हो, कुछ भी हो, 100% चेंज हो जाएगा, उसके लिए कोई भी प्रॉब्लम नहीं होगा, लेकिन ओपनिंग वीडियो इज़ मस्ट। विदाउट ओपनिंग वीडियो वी कैंट चेंज द प्रोडक्ट। सो आज के लाइवटा आमरा स्टार्ट करब। अलरेडी अनेके जॉइन हो गेछेन, कलाक्षेत्र थाकछे आज, बालुचरी लाइव अलरेडी हो गेछे मैम, एकटुखानि रेकर्डेड लाइवटा देखे नेबेन। तो आज आमरा स्टार्ट करब एकदम पियोर कातान बेनारसि दिए। स्वर्णाली आमार मडेल जेटा पड़े रयेछे ओटाओ एकटा पियोर कातान बेनारसि, जेटा दिए आमरा स्टार्ट करछि एटाओ एकटा पियोर कातान बेनारसि। प्राइस थाकबे 9290। देखुन এই সমস্ত কাতান বেনারসিগুলো কিন্তু বেশ অ্যাট্রাকটিভ লুকসের হয়, গর্জাস লুকসের হয়, অথচ ওয়েট কিন্তু লাইট থাকে। বেনারসি মানেই আমাদের আগের যে ধারণাটা ছিল একেবারে খুবই ভারী, সেটা কিন্তু একদমই নয়। স্বর্ণালী পুরোটাই ভালো করে ডিসক্রাইব করে দেবে। তো দেখো তুমি, এই শাড়িটা আসছে এরকম লামা গ্রিন, সাথে হচ্ছে রেড বর্ডার, ফুল বডিতে আসছে, এইরকম মোটিভস আসছে। ফুল বডি স্টার্টিং থেকে শাড়িটার হচ্ছে এই মোটিভসগুলো আসছে হালকা, এবং শাড়িটা যখন স্লিট পোর্শন কভার করে ফ্রন্টে আসছে তখন এই মোটিভসগুলো একটু ক্লোজ হয়ে যাচ্ছে। এই আসবে শাড়িটার ফ্রন্ট লুক। ফ্রন্ট লুকে এইরকম মোটিভসটা আসবে এবং আঁচল পোর্শনটা আসছে এইরকম রেড কালারে। এই আসছে শাড়িটার আঁচল পোর্শন, এবং এর সাথে কন্ট্রাস্টে বিপি থাকছে, বিপিটাও যাচ্ছে এরকম রেড কালারের, ফুল বিপিতে থাকছে এরকম বোটাগুলো থাকছে, এবং সাথে থাকছে এই থাকছে বর্ডার রেড কালারের। এগুলো না অল ওভার ব্রোকেট কাজের নেই, এইগুলোই হবে। এই থাকছে কন্ট্রাস্টের ব্লাউজ পিস, আর ইয়ে আয়েগা পাল্লা। শাড়িকার ফুল বডি মে ইয়ে এসা মোটিভ আয়েগা, ইয়ে ফ্রন্ট পোর্শন মে ইয়ে মোটিভস থোড়া এসে ক্লোজ হো জায়েগা, আর স্টার্টিং সে থোড়া হালকা গ্যাপিং মে আয়েগা। ইসকা প্রাইস হ্যায় 9290। এর প্রাইস থাকছে ওনলি 9290। ওকে, আমি একটু ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি। এইসব শাড়ির কালারটা রিসেপশনে পরার জন্য একদম পারফেক্ট, রিসেপশন, তাছাড়াও মানে যে কোনো বিয়ে পার্টি হোক, ওয়েডিং হোক, ফ্রেন্ডের বিয়ে হোক, তখন এইসব শাড়িগুলো পরে গেলে ভীষণই লাইট ওয়েট, পরেও এই শাড়িগুলো ভীষণ কমফোর্টেবল, মানে এই নয় যে ভীষণ আনকমফোর্টেবল পরে থাকার জন্য ভীষণ হেভি ওয়েট, তা নয়। এই থাকছে শাড়িটার টোটাল লুকস। এগুলো কিন্তু একদমই ট্রেডিশনাল কাতান বেনারসি, এবং অল দিস আর পিওর হ্যান্ড উইভেন। ঠিক হ্যাঁ, সবই শাড়ি পিওর হ্যান্ড উইভেন হ্যাঁ, সবই শাড়ি পিওর বনারস কা আইটেম হ্যাঁ। সমস্ত শাড়ি সিল্ক মার্ক সার্টিফাইড, অল শাড়িস আর কমস উইথ সিল্ক মার্ক অ্যান্ড ব্লাউজ পিস।
আপনাদের পছন্দ হয়ে থাকলে জাস্ট টেক এ স্ক্রিনশট অ্যান্ড সেন্ড আস। ওকে সরলা, आपको अगर साड़ी पसंद आ रहा है तो जस्ट स्क्रीनशॉट लेकर भेज दीजिए, लेकिन कंफर्म होने के बाद आप पिक्चर भेजेंगे, ठीक है। अगर आपको पसंद नहीं है अननेसेसरी पिक्चर मत भेजिएगा। नेक्स्ट जो कलर स्वर्णली शो कर रही है, ये जो कलर है बहुत ही ब्यूटीफुल कलर है। थोड़ा बहुत आपका मेजेंटा वाला पिंक है, उसके साथ स्काई ब्लू का कॉम्बिनेशन है, स्काई ब्लू बॉर्डर, स्काई ब्लू पल्ला एंड स्काई ब्लू ब्लाउज पीस। এই শাড়িটা যাচ্ছে এরকম মেজেন্ডা কালারের এবং সাথে থাকছে স্কাই ব্লু বর্ডার। এরকম আপার পোর্শনে এই বর্ডারটা থাকছে এবং লোয়ার পোর্শনে বর্ডারটা একটু চওড়া হয়ে যাচ্ছে। এই যে শাড়িগুলো দেখাচ্ছি সবগুলো সেম প্যাটার্নে, কালারটা একটু ডিফারেন্ট হবে আর ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটাও আগের মতোই ফুল বডিতে যাচ্ছে, এইরকম মোটিভের বর্ডারটা একটু দেখিয়ে দিও তো, ক্লোজ ভিউটা। স্টার্টিং থেকে যাচ্ছে এইরকম একটু হালকা মোটিভে গ্যাপিং এ যাচ্ছে, এবং যখন সামনে আসছে ফ্রন্ট লুকে মোটিভস গুলো একটু ক্লোজ হয়ে যাচ্ছে। एंड ऑल दीज आर एंटिक जरी। कतन जरी में ना, जरी का एक बहुत वाइटल पार्ट होता है। कोई कोई कतन बनारसी आप लोग देखिएगा, कम प्राइस में भी सेल होता है, लेकिन उसका जरी एंड इस सब साड़ी का जरी का क्वालिटी का बहुत डिफरेंट होता है। ऑल दीज आर एंटिक जरी। एक जोड़ीगुलो किंतु अत्यधिक चकचके टाइपर भीषण ही सोनाली टाइपर जोड़ीगुलो नय, बे सुंदर एक जोड़ीगुलोर मध्य एंटिक फिनिश आछे। आर एगुलोर साथे आपनारा ट्रेडिशनल गोल्ड जुएलारी जे रकम एकदम पुरानो दिनेर कोनो गोल्ड जुएलारी होते पारे, कोनो न्यू डिजाइन होते পারে, কম বেশি সমস্ত ধরনের ট্র্যাডিশনাল জুয়েলারি ভালো লাগবে। এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, দেখুন ব্লাউজ পিস আসছে এরকমই কন্ট্রাস্টে স্কাই ব্লু ব্লু কালারের। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসছে এই স্কাই ব্লু এ আসবে ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসে কিন্তু মোটা থাকে শাড়িটা। পাল্লা ভি আঁচলটাও হচ্ছে এরকম স্কাই ব্লু আসছে, আর সেম বডি ফুল বডিটা আসছে এরকম মেজেন্ডা পিঙ্ক কালারে। প্রাইস থাকছে 9290। ওকে সরলা, आपको अगर कोई भी साड़ी पसंद आ रहा हो, आप एक बार पेमेंट में कंफर्टेबल नहीं हो, क्योंकि ये सब साड़ी का प्राइस 8000 एंड अबव है, हमारे पास एक ऑप्शंस है पार्ट पेमेंट का। कोई भी साड़ी प्राइस अगर 8000 अबव हो तो आप लोग वो साड़ी दो बार में पेमेंट कर ले सकते हो। जैसा कि ये साड़ी का प्राइस 9290 है, तो साड़ी का जो अमाउंट है उसका 50% आप 24 आवर्स में पे करोगे, एंड रेस्ट ऑफ द अमाउंट विद इन वन मंथ में आप पे कर साड़ी ले सकते हो। নেক্সট এই কালেকশনটা, এটা ভীষণই গর্জিয়াস একটা কালার কম্বিনেশন, বাটল গ্রিন সাথে এরকম মেজেন্ডা পিঙ্কে আসছে বর্ডার। ফুল বডিটা ওই রকম সেম প্যাটার্নে আসছে, স্টার্টিং থেকে ফুল বডি পোর্শনে আসছে এরকম মোটিভসগুলো পড়বে, স্টার্টিং থেকে একটু গ্যাপিংয়ে আসবে, এবং শাড়িটা যখন স্পিড পোর্শন কাভার করে ফ্রন্টে আসছে তখন হচ্ছে মোটিভসগুলো একটু ক্লোজ হয়ে যাবে। এই থাকছে ফুল বডিটা আসবে এরকম বাটার গ্রিনে, অ্যান্ড ইয়ে আয়েগা শাড়ি কা পাল্লা, ইয়ে শাড়ি কা পাল্লা আয়েগা মেজেন্ডা পিঙ্ক কালার মে, और ब्लाउज पीस भी कंट्रास्ट में आएगा। ब्लाउज पीस के बॉर्डर में डालने के लिए स्लीव्स में जरी का वर्क है, ये आएगा ब्लाउज पीस और ये बॉर्डर आएगा स्लीव्स में, ये है पूरा ब्लाउज पीस। প্রাইস আইগা 9290। এটা একটু ড্রপ করে দেখি। এই বটল গ্রিন কালারটা কিন্তু আমি সাজেস্ট করব স্পেশালি যাদের সামনে রিসেপশন আছে, এবং যে সমস্ত মানুষজন একটু ব্রাইট কালার কম্বিনেশনস পছন্দ করেন না, গো ফর বটল গ্রিন, বিকজ বটল গ্রিনের ওপরে যে কোনো গোল্ডেন জুয়েলারি কিন্তু ভীষণ ভালো বোঝা যায়, এবং কালারটা বেশ পার্টিওয়্যার। অ্যাকচুয়ালি অল দিস আর পার্টিওয়্যার কালার। দেখুন স্বর্ণালি ড্রেপ করে আছে, একটা জাস্ট সিম্পল গোল্ডেন সীতা হার পরেছে, কত হাইলাইটেড হচ্ছে জুয়েলারিটা, ওর ওভারঅল লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ ভীষণ কমফোর্টেবল শাড়িগুলো এবং ভীষণ গর্জিয়াস। বুকিংকে লিয়ে জাস্ট টেক এ স্ক্রিনশট অ্যান্ড সেন্ড ইট 9126374190। আমাদের স্ক্রিনে ট্যাপ করলেই দেখুন নাম্বারটা দেওয়া আছে। আপনারা প্লিজ লাইভটা শেয়ার করতে থাকুন, তাহলে আরও অনেকে জয়েন হতে পারবেন আমাদের লাইভে, ঠিক আছে। সমস্ত শাড়ির পিকচারগুলোই আফটার লাইভ আপনারা আমাদের পেজ সিল্ক কুইনে পেয়ে যাবেন।
लाइक के बाद ना सभी साड़ी का स्टिल पिक्चर आपको हमारा जो पेज है सिल्क क्वीन पर मिल जाएगा। अगर किसी ने लाइव मिस कर दिया है तो आप वहां से पिक्चर लेकर भी बुकिंग कर सकते हो, लेकिन सिर्फ लाइव में दिखाया गया साड़ी का पिक्चर ही मिलेगा। ये कलर भी बहुत ज़्यादा खूबसूरत है, डार्क नेवी के साथ रेड का कॉम्बिनेशन है, रेड बॉर्डर आएगा, पूरा बॉडी का कलर आप देख लो नेवी ब्लू है, एकदम डार्क नेवी ब्लू, साथ में आएगा एक ब्रॉड रेड कलर का बॉर्डर, रेड कलर का पल्ला एंड रेड कलर का ब्लाउज पीस। सभी साड़ियाँ सिल्क मक सर्टिफाइड है एंड ऑल दीज आर प्योर कतान बनारसी कम फ्रॉम बनारस। एक लो कोनोटाई किंतु सेम पीसेस बा मल्टीपल पीसेस है नहीं, ऑल दीज आर सिंगल पीस अवेलेबल। सो बुकिंग के लिए एज सुन एज पॉसिबल स्क्रीनशॉट भेज दीजिए। इसको थोड़ा नज़दीक से दिखा दो, जरी का काम जो है आप नज़दीक से देखोगे तो आपको पता चल जाएगा कि कितना ब्यूटीफुल इसको डिज़ाइन किया गया है। कलर कॉम्बिनेशंस जो है ये आप बहुत मतलब लाउट कलर नहीं है। हाँ, दिस इज द पल्ला पोर्शन, जोड़ीगुलो किंतु एक एंटिक भाव थाकबे। ओके, ऑल दिस आर एंटिक जरी, दिस इज नॉट मतलब हेवी चंकीला वाला जरी नहीं है, ये बहुत खूबसूरत है। आप इसको मार्मेड स्टाइल में भी ट्रिप कर सकते हो, आप इसको पल्ला खोल कर भी पहन सकते हो, और जरा चाहन एकदम सबे कि भावे सामने आँचल को पौरो को पड़ब तर क्यु ये खूब ही भलो है। এটা একটু ভালো করে দেখিয়ে দাও। এটার ফুল বডিটা আসছে এরকম নেভি ব্লু কালারে এবং এই শাড়িগুলো পুরো সেম প্যাটার্নে আসছে, মানে স্টার্টিং থেকে থাকছে এই মোটিভস গুলো, থোড়া হালকে মে জায়গা গ্যাপিং মে আর আপ আর জব ইয়ে শাড়ি ফ্রন্ট মে আয়েগা তব ইয়ে মোটিভস থোড়া ক্লোজ হো জায়েগা। ইয়ে হ্যা ফুল বডি। থ্যাংক ইউ চৈতালি ম্যাম। আসছে আর রেড কালারের এই রকম একটা গর্জিয়াস বর্ডারের সাথে, আর এই আসবে শাড়িটার আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এরকম রেড কালারের, সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। থ্যাংক ইউ ম্যাম। ব্লাউজ পিসটা আসবে এরকম রেড কালারের, পিওর রেড কালার, সাথে এরকম বুটি থাকছে, এই আসবে ব্লাউজ পিস। প্রাইস থাকছে 9290। ওকে, সরা দাম। আপনারা কিন্তু প্রতিটা শাড়ি দেখুন ভালো করে, প্রতিটা শাড়ির ডিজাইন, প্রতিটা শাড়ির কালার কনসেপ্ট কিন্তু বিভিন্ন ধরনের। নেক্সট যেটা দেখানো হচ্ছে রেড উইথ বটল উইথ প্যারেট গ্রিন, প্যারেট গ্রিন না, দিস ইজ এমারেল গ্রিন, লেকিন বডি কা কালার একদম ব্লাড রেড হ্যায়। নয় দুলহন কে লিয়ে জিনকা শাদি হ্যায়, একদম যাদের 2022 এর উড বি ব্রাইড তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেশ ভালো। অনেকেই কিন্তু খুব হেভি বেনারসি বিয়েতে পরেন না, বা এরকম হতে পারে যে ধরুন আপনি একটা এঙ্গেজমেন্ট সেরিমনি আছে বা হয়তো কোর্ট ম্যারেজ আছে, সেক্ষেত্রে খুব লিমিটেড কিছু লোকজন নিয়ে আপনার বিয়েটা হচ্ছে, সেখানে কিন্তু প্রচণ্ড হেভি কিছু না পরার থেকে এরকম একটা শাড়ি পরলে আপনার কিন্তু বেশ কমফোর্টেবলও থাকবেন, সাথে সাথে দেখতেও খুব ভালো লাগবে। এটা তুমি একটু ড্রেস করে দেখো, পল্লা পোর্শন, পল্লা পোর্শন ইয়ে গ্রিন কালার কে কালার মে আয়েগা, আর ইয়ে আয়েগা ব্লাউজ পিস, ব্লাউজ পিস আয়েগা ইয়ে প্যারেট গ্রিন কালার মে, ইয়ে হ্যায় ব্লাউজ পিস, আর ফুল বডি যায়েগা এসে রেড কালার মে, ইয়ে ফ্রন্ট পোর্শন মে ইয়ে মোটিভস থোড়া ক্লোজ হো যায়েগা, আর ফুল বডি মে ইয়ে হালকে মে যায়েগা, গ্যাপিং মে থোড়া ইয়ে মোটিভস যায়েগা থোড়া গ্যাপিং মে, ইয়ে হ্যায় ফুল বডি পোর্শন। ওকে, শাড়িটা আমি একটু ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস যাবে 9290। এই কালারটা হচ্ছে ভীষণ ব্রাইটদের জন্য ভীষণই পারফেক্ট একটা কালার, এটা বিয়ের দিন হোক অথবা কোনো রেজিস্ট্রি ম্যারেজ হোক বা কোন আইবুড়ো ভাত হোক, তো এই শাড়িগুলো কালারগুলো পরাই যায়। তাছাড়া আমাদের বেঙ্গলি ওয়েডিংয়ে ভীষণ অনেক রকম রিচুয়ালসের ব্যাপার আছে, তো এই সব কালারগুলো বা শাড়িগুলো নিউ ব্রাইডদের জন্য একদম পারফেক্ট। এই থাকছে ফুল শাড়িটা। শ্রুতি ম্যাম, আমার শরীরটা একটু অসুস্থ থাকার জন্য আমি এখন 1 মান্থের মতো বেড রেস্টে আছি, তাই আমি এখন লাইভটাতে শাড়ি শো করতে পারছি না, বাট এভরিথিং ডিটেলস আমি প্রোভাইড করে দেবো। ইয়ে আয়েগা শাড়িকা টোটাল লুক, ফ্রন্ট মে এসে মোটিভস আয়েগা, ইয়ে প্যারেট গ্রিন কালার মে আয়েগা বর্ডার, আর ইয়ে আয়েগা পাল্লা। ওকে, অল শাড়িস আর কামস উইথ সিল্ক মার্ক, ইসকে সাথ ব্লাউজ
इसमें कंट्रास्ट में आएगा ग्रीन। प्राइस फॉर दिस वन इज 9290। আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে সেন্ড করে দিন আমাদের বুকিং নাম্বারে। ওকে সরালাম। অনেক টাইপের কালার আপনারা পেয়ে যাবেন, আপ লোগো কো বহুত সারা কালার জো হ্যায় মিল জায়েগা, লাইট কালার, ডার্ক কালার, সভি কালার অ্যাভেলেবল হ্যায়। আপ জো কালার স্বর্ণালী দিখা রহি হ্যায় দিস ইজ দা কফি কালার। কফি কে সাথ আপকা ফুসিয়া পিঙ্ক কা এক কম্বিনেশন হ্যায়। অ্যান্ড লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকে এই ধরনের অথেন্টিক কালেকশনগুলো দেখতে পাবেন। এবং এখন প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য অনেকের পক্ষেই মার্কেটে গিয়ে কেনাকাটি করা পসিবল হয় না, তো সেক্ষেত্রে অনলাইন আই থিঙ্ক একটা বেস্ট অপশনস, যেটাতে আপনি আপনার মতো করে দেখে স্ক্রিনশট দিলেন, পছন্দ হলে স্ক্রিনশট শেয়ার করবেন, নইলে করবেন না। বাট লাইভটা দেখুন, শাড়িগুলোর একটা আইডিয়া পাওয়া যাবে যে কি ধরনের শাড়ি আমরা রাখি, কিরকম প্রাইস হয় এই শাড়িগুলোর। এই শাড়িটা যাচ্ছে এরকম ফুল বডি যাচ্ছে এরকম কফি কালারে, সাথে থাকছে এই থাকছে পাল্লার পোর্শন, ইয়াইগা পাল্লা মেজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, আর এখানে বর্ডারটাও আসছে শাড়িটা সেম। আর কন্ট্রাস্ট মে ব্লাউজ পিস ভি মিলেগা, ব্লাউজ পিস ভি আয়েগা ইয়ে পিঙ্ক কালার। স্বর্ণাচারী লাইভ ম্যাম সানডে হবে, এই সানডে স্বর্ণাচারী লাইভ হবে। এই থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে ফুল বডিতে ব্লাউজ পিসের এইরকম বুটি থাকছে, আর ফুল বডিটা যাচ্ছে শাড়ির এইরকম কফি কালারে, আর এই মোটিভসগুলো ফ্রন্টে আসছে। ওকে, আর বডি বর্ডারটা আসছে এরকম মেজেন্ডা কালারের। প্রাইস থাকছে, প্রাইস ফর দিস ওয়ান আমার কাছে কোনো কমেন্টস আসছে না, তো 90। ওকে, আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন আমাদের বুকিং নাম্বারে। বুকিং এর পেমেন্টের ক্ষেত্রে আপনারা গুগল পে করতে পারেন, ফোন পে অথবা ব্যাংক ট্রান্সফার, বাট সিওডি এর আমাদের কোনো অপশন নেই। ওকে, ঠিক আছে, থ্যাংক ইউ। আচ্ছা, নেক্সট যে শাড়িটা দেখাবো এটা যাচ্ছে গ্রে কালার সাথে রেড বর্ডার। এটা হচ্ছে যারা একটু বেশি ব্রাইট কালার পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট, এমনকি এটা ব্রাইডের মা মানে শাশুড়িমাদের জন্য একদম পারফেক্ট এই কালারটা। একদমই ঠিকই বলেছে স্বর্ণালী, একদমই এটা কিন্তু ব্রাইডের মা অনায়াসে পড়তে পারেন। বডি কালারটা কিন্তু বেশ সফিস্টিকেটেড, ইনফ্যাক্ট ভীষণ রেয়ার কালার। হোয়াইট রেড আমরা অনেক সময় দেখে থাকি, কিন্তু এই কালার কম্বিনেশন হয়তো খুঁজলে একটা দুটো শপে পাওয়া গেলেও যেতে পারে, বাট ভীষণ রেয়ার এবং খুব সুন্দর লুক আসবে এটা। এটার তুমি আঁচলটা একটু ভালো করে দেখাও, কারণ কি গ্রে এর সাথে রেড কালারের যে কম্বিনেশনসটা যে কোনো এজে স্যুট করবে, যে কোনো এজ, যাদের মোটামুটি ধরুন খুব একটা ব্রাইট কালার নিতে চাইছেন না আপনারা, কিন্তু এই কালারটা অনায়াসে পিক করতে পারেন। একটা রিচ রেড বর্ডার, উসকে সাথ রেড ব্লাউজ পিস আয়েগা। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। প্রাইস অনলি 9290, অ্যান্ড অল দিস আর কামস উইথ সিল্ক মার্ক অ্যান্ড ব্লাউজ পিস। সব শাড়িতেই ব্লাউজ পিস সিল্ক মার্ক থাকবে। অল দিস আর হ্যান্ড ওভেন কাতান বেনারসি অ্যান্ড ফ্রম বেনারস। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসছে এরকম রেড কালারের মধ্যে, সাথে এরকম গোল্ডেন জারি কাজ করা থাকছে ফুল ব্লাউজ পিসে। আর এই থাকছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এরকম সুন্দর রেড লাইট কালারের, এইরকম জারির কাজ করা, আর ফুল বডিটা আসছে এইরকম গ্রে কালারের, ফুল বডিটা আসছে এইরকম। আর ই করে দেখিও না, আমি এই কালারটা একটু ড্রেপ করে দেখিয়ে দিই। লিসা ম্যাম বেগুনি কালারেও আছে, দেখুন ইয়ে কালার জো হ্যায় সোনালী ড্রেপ কর কর আপকো দিখা রহি হ্যায়, কিতনা বিউটিফুল হ্যায় দেখো আপ লোক। অ্যান্ড ইসকে সাথ না আপ থোড়া বহুত অ্যান্টিক জুয়েলারি ভি ইউজ কর সকতে, এসা নিয়ে কি হর বক্ত আপকো গোল্ডেন জুয়েলারি হি পহননা হ্যায়, থোড়া বহুত অ্যান্টিক জুয়েলারি, রোজ গোল্ড জুয়েলারি ভি পহন সকতে হো। লাইভ কো প্লিজ শেয়ার কর দিজিয়ে, তাকি অর ভি লোক হমারে সাথ জয়েন হো সকে অ্যান্ড ইয়ে সব সুন্দর সুন্দর শাড়ি কা মজা লে সকে। শাড়ি সবসময় হয়তো কেনা পসিবল হয় না ঠিকই, তবে দেখার ক্ষেত্রে কিন্তু কোনো নিষেধ নেই, যে কেউ আমাদের লাইভ জয়েন হতে পারেন। শাড়ি দেখলেও একটা এনার্জি আসে, সবসময় কেনা পসিবল না হলেও দেখার ক্ষেত্রে তো কোনো মানা নেই, তো সুতরাং লাইভটা সকলেই জয়েন হন, একটু কমেন্টস করুন, তাহলে আমাদেরও ভালো লাগবে এবং আমরাও জানতে পারবো যে আপনাদের কেমন লাগছে আমাদের কালেকশন। এই আসছে শাড়িটার টোটাল লুকস, ফ্রন্টে এরকম মোটিভস
আসবে এবং হচ্ছে স্টার্টিং থেকে মোটিভসগুলো একটু গ্যাপিং এ আসবে, বাট যখন স্প্লিট পোর্শন কভার করে শাড়িটা সামনে আসছে তো ফ্রন্ট লুকে এরকম মোটিভসগুলো আসবে। আর এই থাকছে রেড কালারের আঁচল, আঁচল পোর্শনটা আসছে এরকম। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 9290। ওকে সরালাম। ऑल ओवर वेस्ट बंगाल हमारा शिपिंग जो है एकदम फ्री है एंड हमारे पास पार्ट पेमेंट का भी ऑप्शंस है। जे रकम धरुन आपनार ए शाड़ीटा पछंद बाट आपनी एट ए टाइम पे करे नीते पारछेन ना कोनो प्रॉब्लेमेर जोन्नो, शेक्षेत्रे शाड़ीटार जेटा अमाउंट तार 50% आपनी 24 आवर्स पे करलेन, रेस्ट अफ द अमाउंट उइदिन 1 मान्थे पे करार पर आमरा शाड़ीटा डिसप्याच करे देव। ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অন্য শাড়ির সাথে চেঞ্জ হবে না বা প্রোডাক্টটা ক্যান্সেল করা যাবে না। নেক্সট এই শাড়িটা যাচ্ছে ফুল বডি পিঙ্ক কালারের। পিঙ্ক কালার তো ভীষণই মেয়েদের একটা ফেভারিট কালার। এই কালারটা হচ্ছে আইবুড়ো ভাত থেকে শুরু করে যে কোনো মানে ওকেশনে, সঙ্গীত হোক, মেহেন্দি সেরেমনি হোক, তো এই কালারটা একদমই পরা যায়, ভীষণই কমফোর্টেবল। এই শাড়িগুলো লাইট ওয়েট শাড়ি, মানে এই নয় যে জারির কাজ আছে বলে ভীষণ ভারী একটা হেভি ওয়েট, এবারে কোনো কোনোটা আপনার কন্ট্রাস্ট বর্ডারে থাকছে, কোনো কোনোটা আবার পুরো সিঙ্গেল কালারে। এটা যাচ্ছে পুরোটাই পিঙ্ক কালারের মধ্যে এবং এই থাকছে আঁচল, দিস ইজ দা পাল্লা, এরকম গোল্ডেন কাজ থাকছে জারি। আর এই আসবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও থাকছে সেম, এটা রানিং এ আসছে, ব্লাউজ পিস যাবে এই এবং স্লিপসে থাকছে, এই বর্ডারটা পড়বে স্লিপসে। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 9290। ওকে, পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন আমাদের বুকিং নাম্বারে। जिनको कॉन्ट्रास्ट कलर पसंद नहीं है ना, आप ये कलर ले सकते हो। ये कॉन्ट्रास्ट नहीं है लेकिन कलर जो है बहुत ज़्यादा अट्रैक्टिव है। अब जो दिखा रही है, दिस इज़ द पैरेट ग्रीन, उसके साथ फुशिया पिंक का बॉर्डर है। ये कलर कॉम्बिनेशन स्टाम्रा कातान बेनारसी जत बार एने तत बार ही सोल्ड आउट थाके, बिकज ये कलर कॉम्बिनेशन ना ट्रेंडे प्रचंड भाव इन, और शुद्ध ट्रेंडे इन बोले नय, ये कलर कॉम्बिनेशन लुक्सटा अनेक बेशी एट्रैक्टिव लागे। माने एटा आपनारा मर्निंगे पड़ते पारबेन, कलरटार मध्य एक येलो टोन थाकबे, प्राइस थाकबे ओनली 9290। फुल बॉडी में ये कलर आएगा, ये पैरेट क्रीम कलर में आएगा फुल बॉडी, और ये मोटिव्स आएगा स्टार्टिंग से, ये मोटिव्स थोड़ा हल्के में जाएगा। सेम पैटर्न हमें जतगुलो शाड़ी देखा सब सेम पैटर्ने आसछे, कलरगुलो एकटू डिफरेंट आसछे। प्राइस 9290। एगुलो प्राइस थाकछे 9290। ফুল বডিটা আসছে এরকম এবং মেজেন্টা পিঙ্ক কালারের আসছে বর্ডার, বোথ সাইডের বর্ডার সেম থাকছে। আর দিস ইজ দ্য পাল্লা, ইয়ে আয়েগা পাল্লিকা পোর্শন, জারির গোল্ডেন জারির বর্ডার থাকছে আর পিঙ্ক কালারের পাল্লা থাকছে। কন্ট্রাস্ট মে ব্লাউজ পিস আয়েগা, ইয়ে আয়েগা ব্লাউজ পিস, কন্ট্রাস্ট মে পিঙ্ক কালার মে ইয়ে আয়েগা ব্লাউজ পিস। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 9290। ওকে, এগুলো সবগুলোই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো চুজ করতে পারেন। তবে একটু যারা অ্যাট্রাকটিভ কালার চাইছেন তাদের জন্য আমি কিন্তু এই কালারটা সাজেস্ট করবো যে আপনারা এই কালারটা নিন। এই কালারটা কিন্তু বেস্ট আই ক্যাচিং একটা কালার কম্বিনেশন। নেক্সট যে কালারটা দেখানো হচ্ছে এই কালার কম্বিনেশনসটাও বেশ সুন্দর, একটা পার্পেলের সাথে ফোসিয়া পিঙ্কের কম্বিনেশনস অ্যান্ড পার্পলকে সাথ থোড়া আপকো ডুয়াল টুন মিল। হ্যাঁ, 8000-এর অ্যাভাবে হলে আপনারা ইনস্টলমেন্ট মিন্স 1 মান্থের মধ্যে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। ঠিক আছে, ইনস্টলমেন্ট মিন্স এভরি মান্থে পেমেন্ট করে করে শাড়ি নেওয়া সেই সিস্টেমটা নয়, ইনস্টলমেন্ট মিন্স আমাদের কাছে ধরুন সাপোজ এই শাড়িটা আপনার পছন্দ হলো বাট আপনি উইদিন 24 আওয়ার্সে ফুল পেমেন্টটা করতে কমফোর্টেবল নন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন সেটা হলো আপনি 50% পে করে রাখতে পারলেন শাড়িটা, রেস্ট অফ দ্য অ্যামাউন্ট যখন আপনার কমফোর্টেবল মনে হবে উইদিন 1 মান্থের মধ্যে বাকিটা পেমেন্ট করার পর আমরা শাড়িটা ডিসপ্যাচ করে দেব। এই আসছে ফুল বডিটা, ফুল বডিটা আসছে এরকম পার্পেল কালারের, মানে এটা হচ্ছে যে ময়ূরপঙ্খী কালার যেটা সেই রকম কালারে এই আসছে ফুল বডিটা, সাথে থাকছে পিঙ্ক কালারের এরকম বর্ডার, বোথ সাইডে এরকম সেম বর্ডার থাকছে, আপার পোর্শনে বর্ডারটা একটু স্লিম থাকছে আর হচ্ছে লোয়ার পোর্শনে একটু বর্ডারটা ডিফারেন্ট একটু চওড়া যাচ্ছে।
আর এর সাথে কন্ট্রাস্টের ব্লাউজ পিস চলে আসছে, ব্লাউজ পিসটা আসছে এরকম মেজেন্ডা পিঙ্ক কালারে, ইয়ে আয়েগা ব্লাউজ পিস। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 9290। सभी साड़ी का जरी जो है एंटिक जरी में है, ये जरीगुलो चट करे कालो हो जावार भय नहीं। तबे शाड़ीर ओपर कखनो अपना डायरेक्टली परफ्यूम अप्लाई करबेन ना, ठीक है। हम जो गलती करते हैं पूरा सच सवर कर जाने के टाइम हम लोग परफ्यूम यूज़ करते हैं, कभी कभी बॉडी स्प्रे यूज़ कर लेते हैं, ऐसा मत कीजिएगा। पहले परफ्यूम वगैरह यूज़ कर लीजिएगा, स्पेशली साड़ी के ऊपर एंड सिल्क साड़ी के ऊपर कभी भी हम लोग परफ्यूम, कभी भी हम लोग बॉडी स्प्रे अप्लाई नहीं करेंगे। साड़ी कभी भी हम लोग फ्लोर टच करता है ऐसे जगह पर नहीं रखेंगे, ठीक है। सिल्क साड़ी बहुत ही नेचुरल मटेरियल से बनता है ना, तो ख़राब हो सकता है। ऑल टाइम आप लोग ये सब साड़ी वार्डरोब में रखोगे, जब धूप निकलेगा माने जखन एक बेश रोद झलमले आबहवा थाकबे साड़ीगुलो बेर करे एकटुखानी रोदे राखलें, ताहले ना साड़ीगुलोर मध्ये भालो थाकबे अनेक दिन। বুটি কাতান অনেকেরই কন্ট্রাস্ট কালারটা পছন্দ করেন না, আর বডিতে খুব একটা বিগ মোটিভস পছন্দ করেন না, তো তাদের জন্য এগুলো একটা পারফেক্ট অপশন। ইয়ে সভি শাড়ি স্মল বুটি কাতান মে হ্যাঁ, বহুত সারা ছোটা ছোটা বুটা সে ভরা হুয়া হ্যাঁ, পুরা শাড়ি শুরু সে লেকর এন্ড তক এসা ছোটা ছোটা বুটা কা কাম রহেগা। অ্যান্ড দ্য কালার ইজ মিড নাইট ব্লু, দিস ইজ নট সিলভার জরি, এটা আমি পিকচারে দিয়েছিলাম, অনেকে মনে করেছিল সিলভার জরি, বাট এটা সিলভার জরি নয়, এটা অ্যান্টিক জরি, ঠিক আছে। তবে বডির কালার ওয়াইজ জরির কালারগুলো অনেক সময় রিফ্লেক্টিংটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট হয়, বাট জরিটা কিন্তু অ্যান্টিক। হ্যাঁ, ফুল বডি পোর্শনটা যাচ্ছে এরকম, গ্রিনটা বিবি ছিল পিঙ্ক কালারে না, হ্যাঁ পিঙ্ক কালারের। অরুণিমা ম্যাম আমার শরীরটা একটু অসুস্থ থাকার জন্য আমি একটু রেস্টে আছি। এটার ফুল বডিটা যাচ্ছে এরকম ব্লু কালারে, মিডনাইট ব্লু কালারে, ফুল বডি পোর্শনেই থাকছে স্টার্টিং থেকে এরকম বুটি বুট থাকছে কাজটা, আর আঁচলটা থাকছে এরকম জারির কাজ করা, ইয়ে আয়েগা পাল্লা, আর ইসকে সাথে ব্লাউজ পিস ভি রানিং মে মিলেগা, ইয়ে আয়েগা ব্লাউজ পিস, ব্লাউজ পিস মে ভি সেম কাজ হ্যায়, ইয়ে আয়েগা ব্লাউজ পিস। এগুলোর প্রাইস থাকছে সেম 9290। ম্যাম প্যারেট গ্রিনের ব্লাউজ পিসটা ফুসিয়া পিঙ্ক ছিল, যদি পসিবল হয় আমি লাস্টে আরেকবার দেখিয়ে দেব। আর তাছাড়াও আমাদের সমস্ত লাইভে দেখানো শাড়িগুলোর পিকচার আপনারা লাইভের পর আমাদের পেজ সিল্ক কুইনে পেয়ে যাবেন। আমি সকলকে রিকোয়েস্ট করব আমাদের সিল্ক কুইন পেজটার আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু সিল্ক কুইন ফেসবুক পেজ, সিল্ক কুইন গ্রুপ, আদারওয়াইজ আমাদের সিল্ক কুইন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন স্বর্ণালী ব্লু কালারটা ড্রেপ করে আছে, এক সেকেন্ড, এটা আপনার আমার মনে হয় এটা রিসেপশনের জন্য পারফেক্ট হতে পারে শাড়িটা, বিকজ আমরা বিয়ের দিন তো রেড রেড টাচের পরি, রিসেপশনে এরকম একটা স্মল বুটি কাতানের শাড়ি পরতে পারেন। আদারওয়াইজ বহুত সারা এসা সঙ্গীত হতা হ্যায় জ্যাসা কি সঙ্গীত কা সেরিমনি, জ্যাসা কি আপকা এঙ্গেজমেন্ট সেরিমনি, কখনো কখনো প্রথম বিবাহ বার্ষিকীতেও আমরা একটু গর্জিয়াস কিছু পরতে চাই, তো আই থিঙ্ক গো ফর দিস ওয়ান। ये आएगा साड़ी का टोटल लुक, फुल बॉडी में ऐसा मोटिव्स आएगा, और ये आएगा पल्ला, दिस इज द पल्ला। प्राइस फॉर दिस वन इज ओनली 9290। जो भी आपको पसंद हुए থাকে তাহলে জাস্ট টেক এ স্ক্রিনশট এন্ড সেন্ড আস, ওকে সরলা। এটার আরও একটা কালার অপশন আছে, এটা যদি ব্রাইট কালারের মধ্যে হয়, মানে অনেকেই মনে করবেন যে এত ব্রাইট কালারটা হয়তো আমরা পরতে পারবো না, সেক্ষেত্রে আপনি এই ম্যাঙ্গো ইয়েলো কালারটা সবার জন্যই স্যুট করবে। যেরকম ধরুন কারো এজ 40+, ঠিক আছে, তো 40+ এজ হয়ে যাওয়ার পরে আমরা অনেক সময় কিছু রেস্ট্রিকশন চলে আসে, মানে সব কালার হয়তো পরতে চাই না বা ফ্যামিলি থেকে অ্যালাউ করে না, সেক্ষেত্রে আমি বলবো এই কালারটা নিলে আপনারা আপ টু 60 এজ তাক পরতেই পারবেন, কারণ এই কালারটা
একদমই যে টার্মারিক ইয়েলো সেটা না, ইয়ে থোড়া আপকা ম্যাঙ্গো ইয়েলো কালার কা হ্যায়। অ্যান্ড এই ধরনের কালটা দেখবেন শুভশ্রী সম্ভবত ইউবানের অন্নপ্রাশন বা এরকম কোন একটা পার্টিতে পরেছিলেন, মানে এই টাইপের একটা কালার কম্বিনেশনের শাড়ি। আমাকে অনেকেই পিকচার শেয়ার করেছিলেন ওখান থেকে, অবভিয়াসলি ওই শাড়িটা এটা নয়, এই কালারের। এই আসছে ফুল বডিটা, ফুল বডিতে এরকম মোটিভসে আসছে, বুটির কাজটা থাকছে ফুল বডিতে স্টার্টিং থেকে। এই আসছে আঁচল, আঁচল পোর্শনে এরকম জারির কাজ করা থাকছে, আর এর সাথে রানিং এ ব্লাউজ পিস চলে আসছে। ইয়ে আয়েগা ব্লাউজ পিস রানিং মে, ইয়ে ব্লাউজ পিসেও এরকম সেম ওয়ার্ক করা থাকছে। এই কালারটা এমনই যে কোনো হালদি সেরিমানি হোক বা অথবা ব্রাইডের সাথে যে কোনো আইবুড়ো ভাত হোক, যে কোনো মানে পার্টিতে এই কালারটা ক্যারি করা যায়। এটা এমন একটা কালার যে কোনো এজেও, একটু এজ বেশি হলেও এটা পরা যেতে পারে। এই থাকছে শাড়িটার টোটাল লুকস। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 9290। ওকে, হ্যাঁ ভীষণ সুন্দর। আমাদের কিন্তু উইদাউট মিনের সমস্ত কাতান বেনারসি দেখানো কমপ্লিট, এরপর যেগুলো দেখানো হচ্ছে অল দিস আর মিনাকারি কাতান বেনারসি অ্যান্ড প্রাইস থাকবে 9800। আভি তক স্বর্ণালি জিতনা ভি সারিস দিখাযা থা সবিকে সবি মিনা উইদাউট মিনা মে থা। আভি দেখিয়ে যো দিখা রহা হ্যায় দিস ইজ দ্য পিচ ওয়ান, পিচ কালার অ্যান্ড ইয়ে মিনাকারি কাতান বেনারসি হ্যায়। হ্যাঁ, এটার বর্ডারটা আগে দেখিয়ে নাও, পুরা বর্ডার পর লোয়ার যো বর্ডার আয়েগা উস পর আপকো দেখিয়ে মিনা কা ওয়ার্ক মিলেগা। পল্লে পর ভি মিনা কা ওয়ার্ক হ্যায়, বডি মে ছোটা ছোটা বুটা হ্যায়, সাড়ি হাসে ডুয়াল টোন, থোড়া বহুত আপকা পিচ কালার কা হ্যায়, লেকিন কালার যো হ্যায় আপ বহুত এজ তক পেন সকতে হো, থোড়া রেয়ার কম্বিনেশন ভি বোল সকতে হো। এই ধরনের প্যাস্টেল শেডের সাথে ব্রাইট কম্বিনেশন কিন্তু চট জলদি মার্কেটে পাবেন না। এই থাকছে ফুল বডি, ফুল বডিটা আসছে এরকম পিচ কালারের মধ্যে, সাথে বর্ডারটা আসছে এরকম রয়্যাল ব্লু কালারে। আপার পোর্শনে বর্ডারটা যাচ্ছে এরকম, আর একটু লোয়ার পোর্শনে বর্ডারটা যাচ্ছে একটু ডিফারেন্ট। এটা স্টার্টিং থেকে বডি পোর্শনে ইয়ে মোটিভস আয়েগা, স্টার্টিং সে ইয়ে মোটিভস থোড়া হালকে মে ওর থোড়া গ্যাপিং মে আয়েগা, পর জব ইয়ে সারি স্প্লিট পোর্শন কভার করকে ফ্রন্ট মে আয়েগা তব ইয়ে মোটিভস থোড়া ক্লোজ হো জায়েগা, ইয়ে আয়েগা ফ্রন্ট মে। ফ্রন্ট লুকটা হচ্ছে এই যাবে, আর আঁচল পোর্শনটা যাচ্ছে এরকম ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে, দিস ইজ দ্য পাল্লা। আর এর সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসের স্লিভসেও কাজটা আসবে, একটু দেখিয়ে দাও। ব্লাউজ পিসের স্লিভসে থাকছে এই বর্ডারটা, এই বর্ডারটা থাকছে স্লিভসে, আর ফুল ব্লাউজ পিসটা যাচ্ছে একটু পার্পেল, হ্যাঁ একটু পার্পেল টাইপের কালারটা। এটা তুমি একটু ড্রেপ করে দেখাও, কারণ কি এই কালার কম্বিনেশনসটা আমি কাতান বেনারসিতে ফার্স্ট টাইম দেখলাম। ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে আই ডোন্ট নো, বাট সামনাসামনি কালারটা এক্সট্রিমলি প্রিটি। অ্যান্ড এই কালারটা যদি কেউ পিক করেন অনায়াসে আপনি আরও সামনে 10টা বছর পরতেই পারবেন, মানে এতটা রিচ লুকস শাড়িটার। অ্যান্ড ইয়ে শাড়ি সুবহ কো ভি আপ পেহন কর যা সকতে হো, কভি কভি হোতা হ্যায় না কি সুবহ কো ওকেশন হ্যায় তো তব ক্যা পেহনু ক্যা পেহনু মতলব সমঝ মে নেই আতা হ্যায়, গর্জিয়াস ভি লগনা হ্যায় লেকিন বহুত জ্যাদা লাউড ভি নেই পেহনা হ্যায়, তব আপ ইয়ে কালার আরাম সে পেহন সকতে হো। ইয়ে আয়েগা শাড়ি কা টোটাল লুকস, ফ্রন্ট মে এসা মোটিভস আয়েগা, অর ইয়ে আয়েগা বর্ডার, অর ইয়ে রয়্যাল ব্লু কালার মে আয়েগা পাল্লা। এই আসছে আঁচল পোর্শন, আর এই আসছে ব্লাউজ পোর্শন, ব্লাউজ পোর্শনে এইরকম স্লিভসে এই বর্ডারটা থাকছে। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 9290। না না, এটা 9800, এটা 9800, এটা মিনাকারি। ওকে, এটা মিনাকারি বেনারসি থাকার জন্য এটার প্রাইসটা একটু হাই আছে, 9890। এটা আরেকটা কালার অপশন আছে ইয়েলো, ইসকা অর এক কালার অপশন ভি আপকো মিল জায়েগা। নেক্সট ইসকা জো কালার অপশন হ্যায় ও হ্যায় আপকা ইয়েলো কে সাথ ফুশিয়া পিঙ্ক। না, উনি তসরে কলমকারি বলছেন, কলমকারি আমাদের নেক্সট উইকে আবার দেখানো হবে। নেক্সট এই কালারটা আসছে ইয়েলো, তার সাথে থাকছে এরকম ফুশিয়া পিঙ্ক। এই কালারটা হচ্ছে তো যে কোনো মানে নিউ ব্রাইডের জন্য, একদম পারফেক্ট, মানে এটা সকলেই সব ব্রাইডদের মানে শপিংয়ে এই কালার একটা থাকেই। এই থাকছে সেম প্যাটার্নে আসছে এটাও, এটাই
মানে স্টার্টিং থেকেই থাকছে এই মোটিভসগুলো স্টার্টিং থেকে একটু গ্যাপিংয়ে আসছে, এই আসছে শাড়িটার বডি পোর্শনে স্টার্টিং থেকে এমনি আসছে, এবার যখন শাড়িটা ফ্রন্ট পোর্শনে আসছে তখন শাড়িটা মোটিভসগুলো একটু ক্লোজ হয়ে যাচ্ছে। এটার বর্ডারটা আসবে ফুশিয়া পিঙ্ক, আর হচ্ছে পাল্লার পোর্শনটা আসছে এরকম ফুশিয়া পিঙ্কের সাথে যাচ্ছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটাও যাচ্ছে এরকম সেম ফুশিয়া পিঙ্ক সাথে বর্ডার থাকছে, স্লিভসে থাকছে এরকম বর্ডার, এই আসছে ব্লাউজ পিসের স্লিভসে এই বর্ডারটা পড়ছে, আর ফুল বডিটা যাচ্ছে এরকম ফুশিয়া পিঙ্ক। ওকে, এটার প্রাইস যাচ্ছে 9800। পছন্দ হলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দেবেন, স্পেশালি ইয়েলো কালারটা কেউ মিস করবেন না, বিকজ এগুলো কিন্তু চটজলদি পাওয়া যায় না। এটাও সেম প্রাইস 9800, ব্ল্যাক অ্যান্ড রেডের একটা অসম্ভব সুন্দর মিনেকারি কাতান বেনারসি, তো এই কালারটা একদম নাইট পার্টিতে পরার জন্য পারফেক্ট। এটার জাস্ট বর্ডারটার লুকসটা একটু দেখুন, প্রচণ্ড রিচ একটা বর্ডার ক্রিয়েট করা হয়েছে। শাড়িগুলো কিন্তু প্রচণ্ড সিম্পল, ক্যারি করতে ভীষণই সুবিধা, জিন লোগো কো বহুত জ্যাদা শাড়ি পেহনে কি আদত নেহি হ্যাঁ, আপ লোগো কে লিয়ে এক গর্জাস পার্টি ওয়ের আপ ঢুঁড় রে হো তো দিস ইজ দ্য পারফেক্ট অপশনস, বিকজ ইয়ে সব শাড়ি চুটকিও মে আপকা ড্রেপ হো জাতা হ্যায়, বহুত সি স্টাইল মে আপ লোক ইসকো পেহন সকতে হো, জ্যাসা কি মারমেড স্টাইল হো গিয়া, জ্যাসা কি বেঙ্গলি ট্র্যাডিশনাল যে আমরা স্টাইলে পরি মানে আটপৌরো করে পরি সেটাতে পরতে পারবেন, আমাদের মডেল যেরকম নর্মাল পাল্লা খুলে পড়েছে সেরকম পড়তে পারবেন, আপনারা সামনে আঁচল করে পড়তে পারবেন, অনেকটা ভ্যারাইটির সাথে শাড়িগুলো পরা যাবে। এটার ফুল বডিটা আসছে এরকম জেড ব্ল্যাক কালারের, জেড ব্ল্যাক কালারের, আর ফুল বডির মানে স্টার্টিং থেকে এরকম মোটিভস আসছে, সেম প্যাটার্নে যেগুলো আমি আগে দেখালাম সেম প্যাটার্নে আসছে শাড়িগুলো, আর ফ্রন্ট লুকটা আসছে এরকম, স্বর্ণচুরির লাইভ হচ্ছে সানডে, আর স্বর্ণালী আমাদের মডেল, আমার শরীরটা এখন অসুস্থ থাকার জন্য ওই আমার লাইভটা এখন কন্টিনিউ করবে, আমি সমস্ত শাড়িগুলো ভালো করে ডিসক্রাইব করে দিচ্ছি। এই থাকছে আঁচলের পোর্শন, আঁচলের পোর্শনে এরকম মিনের কাজ করা রয়েছে, রেড কালারের যাচ্ছে আঁচল, সাথে এর সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, ইয়াইগা ব্লাউজ পিস রেড কালার মিস, আর এই থাকছে বর্ডার স্লিভসে, এই থাকছে এই বর্ডার তোমার কাছে, এটা থাকছে বর্ডারটা যাবে এই রকম, আর এই থাকছে ব্লাউজ পিস, ফুল শাড়িটা যাচ্ছে এরকম ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনে, এটা ভীষণই গর্জিয়াস একটা শাড়ি আর পার্টি ওয়্যার এর জন্য একদমই পারফেক্ট। প্রাইস যাবে, প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 9800। ওকে, তিনটে মিনেকারি দেখানো হয়েছে, হ্যাঁ স্বর্ণচুরি লাইভ এই সানডে, তিনটে মিনাকারির প্রাইস ছিল 9800, যো মিনাকারি মে থা অ্যান্ড যো আপকা নর্মাল থা উইদাউট মিনা উসকা প্রাইস থা 9290। আচ্ছা, ইসকে বাদ তসর বেনারসি সে হাম স্টার্ট করেঙ্গে, প্রাইস হ্যাঁ 9390। দেখিয়ে কাতান বেনারসি কা জিতনা সারা স্টক তামনে দিখা দিয়া হ্যাঁ, তসর বেনারসিতে টেক্সচারগুলো কিন্তু ম্যাট হবে, ঠিক হ্যাঁ, জিন লোগো কো ভি তসর লেনা হ্যাঁ সভি কে লিয়ে মে বোল দু, তসর মে আপকো কাতান ওয়ালা শাইন নেহি মিলেগা, বিকজ তসর কা টেক্সচার থোড়া ম্যাট হোতা হ্যাঁ। এগুলো হচ্ছে একটু ম্যাট ফিনিশের মধ্যে আসছে, এটা একটা বার্গান্ডি কালার, ফুল বডিটা আসছে এরকম বার্গান্ডি কালারের, সাথে থাকছে বর্ডারটা ইয়েলো মাস্টার্ড ইয়েলো কালার, এই থাকছে বডিটা, ফুল বডিটাই যাচ্ছে এরকম মোটিভসে সেম প্যাটার্নের মধ্যে স্টার্টিং থেকে এরকম। থ্যাংক ইউ বিনা ম্যাম। মোটিভস থাকছে, এবার শাড়িটা যখন স্প্লিট পোর্শন কভার করে সামনে আসছে তখন মোটিভসগুলো একটু ক্লোজ হয়ে যাচ্ছে, সেম প্যাটার্নের মধ্যে যাচ্ছে, এটার কালারটা ডিফারেন্ট, আর এটা হচ্ছে তসর বেনারসি, তসরের মধ্যে এরকম হচ্ছে শাইনিং ব্যাপারটা থাকে না, একটু ম্যাট ফিনিশের মধ্যে যায়, যারা একটু খুব শাইনি বা গর্জিয়াস চাইছেন না তারা এই শাড়িগুলো পারচেজ করতে পারেন। ম্যাক্সিমাম দেখবেন সেলিব্রিটিদের কিন্তু আমরা অনেক সময়তেই তসরের কালেকশনে দেখতে পাই, সেটা তসর বেনারসি হতে পারে, তসরের যে কোনো কিছুই কিন্তু খুব একটা রিচ লুক ক্রিয়েট করে, এবং স্পেশালি জিন লোগো কো শাইন ওয়ালা পছন্দ নেই হ্যাঁ আপ কে লিয়ে তসর একদম পারফেক্ট অপশন হ্যায়, ইয়াইগা পল্লে কা পোর্শন, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিস ভি কন্ট্রাস্ট মে আয়েগা,
येलो कलर में ये आएगा ब्लाउज पीस। ब्लाउज पीस का मटेरियल आपका कतान का है, ठीक है। बॉडी पूरा तसर में है, लेकिन ब्लाउज पीस का जो फैब्रिक है वो आपका कतान में है। স্লিভসে থাকছে এরকম বর্ডার আর ফুল বডিটা ব্লাউজ পিসে থাকছে এরকম প্লেন ইয়েলো কালারে। ওকে, এগুলোর প্রাইস থাকছে 9390। ওকে, সরালাম। তাসার বেনারসি ভীষণই গর্জাস একটা রিচ লুক ক্রিয়েট করবে, এবং স্পেশালি আমি সাজেস্ট করব যারা কোনোদিনও তসর বেনারসি পরেননি, আপনারা একটা টাইম তসর বেনারসি ট্রাই করে দেখুন। তসর বেনারসিটা কিন্তু ম্যাট হতে পারে, বাট ম্যাট বলেই এতটা ক্লাসি, এতটা গডি একটা লুকস দেবে। এবং এই শাড়িগুলো না আপনারা উইন্টারে যে কোনো ধরনের পার্টিতে পরতে পারবেন, বিকজ তসর একদম উইন্টার ফ্রেন্ডলি হয়, আর উইন্টারে পরার জন্য তসর হচ্ছে একটা পারফেক্ট অপশন। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, যাচ্ছে এরকম নেভি ব্লু, সাথে থাকছে রেড বর্ডার, বোথ সাইডে এরকম সেম রেড বর্ডার যাচ্ছে, আর ফুল বডি পোর্শনটা স্টার্টিং থেকে সেম যাচ্ছে, সেম প্যাটার্ন এই থাকছে, স্টার্টিং থেকে যাবে এরকম মোটিভ, একটা করে ছোট ছোট চেন বোটা আর একটা করে লং স্ট্রাইপ, মানে স্ট্রাইপে স্ট্রাইপ গুলো কিন্তু ফার্স্ট থেকেই আছে শাড়ি কে আন্দার। আপকো জো স্ট্রাইপ দিখ রহা হ্যায় বো একদম শাড়ি কা স্টার্টিং সে লেকার এন্ড তক হ্যায়। শাড়ি স্টার্টিং থেকে এইসব মোটিভস আয়েগা, আর ফ্রন্ট মে ইয়ে মোটিভস থোড়া ক্লোজ হো জায়েগা, সেম প্যাটার্ন মে হ্যায়, ইয়ে আয়েগা ফুল বডি, ফুল এইরকম নেভি ব্লু, সাথে থাকছে রেড বর্ডার, আর থাকছে এইরকম রেড কালারের পাল্লিকা পোর্শন। ব্লাউজ পিসটাও আসছে কন্ট্রাস্টে এরকম রেড কালারের মধ্যে, এই আসছে শাড়িটার ব্লাউজ পিস, আর স্লিভসে থাকছে এরকম বর্ডার। তুমি এটা একটু ড্রেপ করে দেখিয়ে দাও, এই কালার কম্বিনেশনসটা না পরার পর ভীষণ ভালো লাগবে। জিন লোগো কো মতলব থোড়া বহুত মুঝসে সাজেশন লেনা, অনেকে বলেন যে একটু সাজেস্ট করে দাও, আমি কখনো তসর বেনারসি নিইনি কোন কালারটা নেব। যদি আপনারা ব্রাইট কালার পছন্দ করেন দেন গো ফর দিস ওয়ান। তসর মে দোনো টাইপ কা কালার হতা হ্যায়, এক আপকা লাইট কালার হো জাতা হ্যায় আর দুসরা আপকা ব্রাইট কম্বিনেশন মে। अगर आपको ब्राइट कलर कॉम्बिनेशन चाहिए तो जस्ट गो फॉर दिस वन। ऑल दिस आर एंटिक सारी, एगुलो किन्तु चकचके गोल्डन जोड़ी नय, एकदम ही देखें एक एंटिक पैटर्न जोड़ीगुलो आछे, ठीक आछे। ये आएगा साड़ी का टोटल लुक्स, प्राइस फॉर दिस वन इज ओनली 9390। ओके, सरला। बुकिंग के लिए स्क्रीनशॉट लेकर भेज दीजिए, नंबर आपके मोबाइल स्क्रीन पर है। आप लोग लाइव के बाद भी रिकॉर्डेड देखकर भेज सकते हो, साड़ी अगर अवेलेबल होगा तो हम लोग ज़रूर कंफर्मेशन भेज देंगे, ठीक है। एंड सभी साड़ी का स्टिल पिक्चर आपको सिल्क क्वीन पेज फेसबुक पेज पर मिल जाएगा लाइव के बाद। নেক্সট কালারটা যাচ্ছে এরকম টুটে কালারের, সাথে থাকছে এরকম পার্পল কালারের বর্ডার, ফুল শাড়িটা যাচ্ছে ওই রকম সেম প্যাটার্নের মধ্যে, এগুলো কালারগুলো একটু ডিফারেন্ট হচ্ছে, স্টার্টিং থেকে শাড়িটাই যাচ্ছে এরকম মোটিভসগুলো, এরকম একটা একটা করে মানে চেনের মধ্যে যাচ্ছে, স্ট্রাইপ থাকছে, এটা থাকছে স্টার্টিং পোর্শন থেকে, ফুল বডিটা যাচ্ছে এরকম টুটে কালারের, আর বিষ্ণুপুরী সিল্ক পেয়ে যাবেন আজ, কলাক্ষেত্র জরি চেকস পাবেন। দেখুন আছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এরকম পার্পল কালারের মধ্যে, সাথে থাকছে কন্ট্রাস্টের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে এরকম মেজেন্টা কালারের, এগুলো আসছে, এই ব্লাউজ পিসটা আসছে কাতান। আমাদের সমস্ত শাড়ি সিল্ক মার্ক থাকছে এবং উইথ ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিসে, স্লিভসে থাকছে, এই বর্ডারটা পড়বে স্লিভসে, এই থাকছে ব্লাউজ পিস শাড়িটা। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 9390। तसर के साड़ी आप जो भी लोगे ना, ब्लाउज पीस बहुत ज़्यादा कटिंग कुटिंग मत बनाइएगा, क्योंकि ये सब बहुत ट्रेडिशनल साड़ीज़ है, तो आप इसके साथ बोट नेक, थोड़ा बहुत लॉन्ग स्लीव्स ऐसा बनाओगे ना तो अच्छा लगेगा। जो लोग स्लीवलेस में कंफर्टेबल है आप लोग बना सकते हो, लेकिन बहुत सारे लोग मतलब क्या करते हैं कि उसको क्या कहते हैं कोल्ड शोल्डर, उस टाइप का ब्लाउज इसके साथ नहीं जाता है, ये सब थोड़ा ट्रेडिशनल साड़ी है, तो इसके साथ अच्छा रहेगा कि आप लोग एकदम सिंपल वाला आप ब्लाउजेस स्लीव से एक टू प्लीट्स लगिए नीते पारें, भालो लगबे। ए टाइप पर ब्लाउज को लो बनान अवश्य भालो लगबे, ठीक है। एक लोर प्राइस थक पे 9390, प्राइस फॉर दिस वन इज ओनली 9390।
आप जो कलर दिखा रही है ये कलर सभी एज पर सूट करेगा। जैसे कि आप बाय प्रोफेशन एनजीओ हो, आप बाय प्रोफेशन स्कूल टीचर हो, देखबेन না না টিল ব্লু আগেরটা ছিল তুতে। এই কালারটা আমি সাজেস্ট করব তাদের জন্য যারা খুব একটা কালারফুল পরেন না, একটু আনকমন ইউনিক কিছু কালার, কিছু স্ট্যান্ডার্ড সোভার কালার পরতে চাইছেন তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট অপশন। এই কালারটা হচ্ছে ভীষণই মানে যাদের পার্টি ওয়্যারের জন্য যারা একটু রেড টাচ বা একটু কালারফুল মানে কালার একটু অ্যাভয়েড করতে চান তাদের জন্য এই শাড়িটার কালারটা ভীষণই পারফেক্ট। এইটা হচ্ছে ফুল বডিটা এরকম গ্রে কালারের আসছে, ফুল বডিটা সাথে এরকম জারির কাজ করা থাকছে, মোটিভস গুলো মানে এই চেন গুলো যাচ্ছে ফুল বডিতে, একটু স্টার্টিং থেকে একটু গ্যাপিং এ আসবে, তারপর ফ্রন্ট পোর্শনে আসছে। এটা কিন্তু এক্সাক্ট গ্রে নয়, মানে এটা পেস্তা গ্রিনও নয় আবার গ্রেও নয়, একটা অদ্ভুত আনকমন একটা কালার যেটা আপনার পেস্তা গ্রিনের থেকেও বেশ লাইট একটুখানি, তবে ব্ল্যাক বর্ডারটার জন্য না ভীষণ পারফেক্টলি কালারটা ফুটে উঠেছে। এটা কিন্তু একটু কালার কম্বিনেশনটা দারুণ আছে। এই আসছে ইয়াইগা পল্লিকা পোর্শন, ফুল ব্ল্যাক মে সাথে এরকম জারির কাজ করা থাকছে, আর ইয়াইগা ব্লাউজ পিস কন্ট্রাস্ট মে ব্লাউজ পিস আয়েগা ব্ল্যাক কালার মে, আর ইয়ে বর্ডার আয়েগা স্লিভস মে। এই আসছে বর্ডার ব্ল্যাক কালার, এই আসছে ব্লাউজ পিস। এটা আমি একটু ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 9390। आप लोग ना इसके साथ सिल्क का कोई ज्वेलरी भी पहन सकते हो, जैसा कि पूरो क्रिस्टल थाके और एक बिग सेलर पेंडेंट थाके, ये कैटेगरी ज्वेलरी पोड़ते पारबेन। जरूरी नहीं है कि इसके साथ आपको कोई गोल्ड ही पहनना हो, तसर बेनारसी एक एंटिक कलेक्शन, तो अपनारा ना इस साथ एक एंटिक ज्वेलरी जे रखम हमें बोलम सेलर को ज्वेलरी अपनारा को পার্টিওয়ার একদম লাইট কোনো কুন্দন সেট মানে যেগুলো খুব বেশি চকমকে ঝকঝকে হয় না সেরকম টাইপের কিছু কালেকশন ট্রাই করতে পারেন। ই আয়েগা শাড়িকা টোটাল লুকস, ফ্রন্ট মে ইয়ে এইসা মোটিভস আয়েগা, আর ইয়ে আয়েগা পল্লিকা পোর্শন ফুল ব্ল্যাক কালার মে। এই কালারগুলো হচ্ছে ভীষণই শোবার এবং হচ্ছে সফিস্টিকেটেড, এগুলো যেগুলো অফিস পার্টি বা যে কোনো পার্টি তো হয় নাইটে, যারা একটু কালারফুল শাড়ি অ্যাভয়েড করেন তারা এগুলো পারচেস করতে পারেন, ভীষণই লাইট ওয়েট আর কমফোর্টেবল। ওকে, সরালাম। এইগুলো প্রতিটাই তসর বেনারসি, অল দিস আর পিওর তসর, অ্যান্ড তসর কা জো টেক্সচার হ্যায় সভি কো পতা হ্যায় কি তসর বহুত জ্যাদা শাইন নেহি করতা হ্যায়, তো জো জিন লোগো কো শাইন ওয়ালা শাড়ি নেই চাইয়ে, জিন লোগো কো বহুত জ্যাদা চমকিলা ওয়ালা শাড়ি নেই চাইয়ে, আপ লোগো কে লিয়ে তসর বেনারসি একদম পারফেক্ট। দিস ইজ স্টিল ব্লু কালার, এই যাচ্ছে স্টিল ব্লু কালারে ফুল শাড়িটা, সাথে থাকছে এরকম মেরুন কালারের বর্ডার, বর্ডারটা যাচ্ছে এইরকম। এই কালারটা হচ্ছে নাইটে পরার জন্য যে কোনো পার্টিতে একদম পারফেক্ট। না ম্যাম, মহেশ্বরী দেখানো হয়নি এখন। ফুল বডিটা যাচ্ছে স্টার্টিং থেকে বডিটা যাচ্ছে এইরকম, সাথে এই জারির কাজটা চেন গুলো যাচ্ছে স্টার্টিং থেকে থোড়া গ্যাপিং মে আয়েগা, আর যাব ইয়ে শাড়ি স্প্লিট পোর্শন কভার করকে ফ্রন্ট মে আয়েগা, তাব ইয়ে জারি কা জো ওয়ার্ক হ্যায় ও থোড়া ক্লোজ হো জায়েগা। ये आएगा फ्रंट लुक, शाड़ी का फ्रंट लुक आएगा ऐसा, ये रकम जरीर काज থাকছে। दिस इज द पल्ला, पल्लर पोर्शन টা আছে এই রকম, আর ब्लाउज টা ব্রোকেড এর থাকবে এই রকম, পুরো অল ওভার ब्लाउज পিসে কাজ থাকবে, ब्लाउज পিসটা এই রকম ফুল কাজ করা থাকছে ফুল বডিতে। এই আসছে ब्लाउज পিস, ब्लाउज পিসটা ভীষণই গর্জিয়াস, এই আসবে ব্লাউজ পিস। আর এই টিল ব্লু কালারটা কিন্তু নাইট পার্টিতে একদমই ব্ল্যাককে টেক্কা দেবে এরকম একটা কালার, মানে যারা ব্ল্যাক অ্যাভয়েড করছেন অথচ একটা ব্রাইট কালার চাইছেন আবার খুব চোখে লাগা কালারও নয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা এই টিল ব্লু কালারটা পিক করতে পারেন। ইয়ে কালার জো হ্যায় তসর বেনারসি হ্যায় ইসিলিয়ে বহুত বহুত জ্যাদা সফিস্টিকেটেড লুক ইসমে আয়া হ্যায়, ঠিক হ্যায়, তসর মে থোড়া বহুত অ্যান্টিক লুক হোনে কে ওজহ সে লুকস জো হ্যায় বহুত হি সোভার অ্যান্ড সফিস্টিকেটেড আতা হ্যায়। আয়েগা শাড়ি কা টোটাল লুকস, ফ্রন্ট মে এসা মোটিভস আয়েগা, আর ইয়ে আয়েগা পল্লি কা পোর্শন। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 9390। ये कॉन्ट्रास्ट में नहीं है, देख सकते हो आप, बॉर्डर ब्लाउज पीस सभी रनिंग में है, कॉन्ट्रास्ट में भी मैंने दिखाया है, अब रनिंग में भी थोड़ा बहुत देख लीजिए।
নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি এটা আসছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক আর সাথে বর্ডারটা থাকছে এরকম অরেঞ্জ কালারের। এ আসছে ফুল বডি, স্টার্টিং থেকে এটা ফুল বডি যাচ্ছে সেম প্যাটার্নে এবং সেম কালার, সাথে বোথ সাইডের বর্ডারটা যাচ্ছে এরকম অরেঞ্জ কালারের। স্টার্টিং থেকে এরকম মোটিভস আসবে গ্যাপিংয়ে, এইরকম জারি যে চেনগুলো আসছে এগুলো আসবে স্টার্টিং থেকে, স্টার্টিং থেকে এরকম আসছে। আর প্যান্ট লুকটা আসছে বলে দিচ্ছি, গরদটা ম্যাম হয়তো নেক্সট মানতে হবে। অ্যাকচুয়ালি গরদ যেখানে হয় না ওই সাইডগুলো খুব সাইড জোন, মানে একদমই আপনার গরদগুলো অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ এসব সাইডে হয়, তো একদম মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে হয়। এরপর লকডাউন হোনে কে ওজে সে ক্যা হতা কি কানেক্টিভিটি জো হ্যাঁ বহুত সারে লোক বসো সে আতে থে ট্রেন মে আতে থে, আবি বিষ্ণুপুর মে ভি সবই ট্রেন বসেস নেই চল রা হ্যায় তো ইসকে ওজে সে ও লোক হাম তক নেই পৌঁছ পা রা হ্যায়, আর প্রচণ্ড গ্রাম হওয়ার জন্য সেরকম কোনো কুরিয়ার ফেসিলিটিও অ্যাভেলেবেল নেই, তো দ্যাটস ওয়াই দেরি হচ্ছে সবটা মিলিয়ে। এই আসছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এইরকম, সাথে হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে সেম কালারে, সাথে ব্লাউজ পিসে এইরকম কাজ থাকছে, এই কাজটা ফুল বডিতে থাকছে ব্লাউজ পিসে। এই আসবে বিপি শাড়িটা, প্রাইস থাকবে 9390। খুব সুন্দর একটা ডুয়াল টোন পিঙ্ক টাইপের কালার, এক্স্যাক্ট লোটাস পিঙ্কের থেকেও একটু ব্রাইট, ঠিক আছে শোনো। আচ্ছা উইদাউট মীনাকারি তসর সবই দিখানা কমপ্লিট হো গিয়া হ্যায়, অভি জো দিখায়েঙ্গে ইয়ে সব মীনা কিয়া গিয়া তসর হ্যায়, ইয়ে সব মীনা কিয়া গিয়া তসর হ্যায়, প্রাইস হ্যায় 10,490। হ্যাঁ না স্বর্ণালী যেটা পড়ে আছে ওটার সেম পিস হবে না, স্বর্ণালী দেখুন এখন যেটা দেখাচ্ছে এটা একটা স্লিক বর্ডারের মধ্যে, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে স্লিক বর্ডার তসর বেনারসি দেখানোর জন্য, এটা মীনাকারি তসর প্লাস স্লিক বর্ডার, কালারটা হচ্ছে অরেঞ্জ কালার। এই আসছে ফুল বডিটা অরেঞ্জ কালারের মধ্যে, হ্যাঁ এটা অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে 10490। ইসকা প্রাইস রেঞ্জ হ্যাঁ 10490। ম্যাক্সিমাম তসর মে হামলোক জো দেখতে হ্যায় বহুত ব্রড বর্ডার হোতা হ্যায় লেকিন ইসমে বর্ডার বহুত স্লিক হ্যায় লেকিন বডি কা জো মোটিভস হ্যায় ও থোড়া বিগ সাইজ কা হ্যায় অ্যান্ড পুরা বডি পর আপকা গ্রিন অ্যান্ড মেজেন্টা সে মীনা কিয়া গিয়া হ্যায়, পল্লে পর ভি মীনা কা কাম হ্যায়। বডিটা আসবে এরকম অরেঞ্জ কালারের মধ্যে, স্টার্টিং থেকে আসছে এইরকম, স্টার্টিং পোর্শনটা যাচ্ছে এই, হ্যাঁ স্টার্টিং পোর্শনে থাকছে এরকম, আর হচ্ছে বডিতে এরকম ফ্লাওয়ার মোটিভস আসছে, ফুল বডিতেই আসবে এরকম সেম ডিজাইন আর সেম প্যাটার্নের মধ্যে, আর সাথে এরকম রয়্যাল ব্লু কালারের একটা আঁচল, আঁচলের কালার কম্বিনেশনটা ভীষণই ব্রাইট, এগুলো পড়লে ভীষণই দারুণ লাগবে। এই থাকছে আঁচল পোর্শন, দিস ইজ দা পাল্লা আর দিস ইজ দা ব্লাউজ, পুরা আঁচল কে জেসাই পাল্লা হ্যায় দেখিয়ে আপকা পাল্লা জেসাই সেম ব্লাউজ পিস হ্যায় মতলব পুরা ব্লাউজ পিস মে কাম হ্যায়, ব্লাউজ পিসে পুরোটাই এরকম ভরাট করা আছে, ভরাট কাজ আছে, ভীষণই গর্জিয়াস ব্লাউজ পিসটা। এই আসবে শাড়িটার ব্লাউজ পিস রয়্যাল ব্লু কালারের সাথে এরকম ফুল ওয়ার্ক করা, আর এই আসছে পাল্লেকা পোর্শন। ওকে প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 10,490। আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে সেন্ড করে দিন আমাদের বুকিং নাম্বারে। ইসকা কালার অপশন ভি আপকো মিল জায়গা, স্লিক বর্ডার এক লেকার দেখ সকতে হো, বহুত স্মার্ট লুকস ক্রিয়েট করতা হ্যায়, মানে অনেকে বলেন যে চওড়া বর্ডারগুলো ভালো লাগে না বা সব সময় পরা যায় না, সেক্ষেত্রে স্লিক বর্ডারের কিন্তু জুড়ি মেলা ভার, মানে স্লিক বর্ডার অলওয়েজ হিট, আপনারা যে কোনো ধরনের স্লিক বর্ডারের শাড়ি পরুন সবটাতেই বেশ ভালো লাগে। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, তার সাথে কন্ট্রাস্ট আঁচল আর কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, এটা ফুল বডিটা স্টার্টিং থেকে সেম প্যাটার্নে যাচ্ছে এবং কালারটা এরকম পিঙ্ক কালারের স্টার্টিং থেকে, সাথে থাকছে এরকম ফ্লাওয়ার মোটিভসে এরকম একটা করে চেন থাকছে বডি পোর্শনে স্টার্টিং থেকে, আর যখন এটার বর্ডারটা যাচ্ছে এরকম ব্লু কালারের, সাথে এটার ফ্রন্ট লুকটা যাচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভস এবং পাল্লেকা পোর্শন ভি এসে রয়্যাল ব্লু কালার মে আয়েগা, দিস ইজ দ্য পাল্লা আর ইয়ে আয়েগা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এগুলো সমস্ত এইরকম ওভারঅল কাজ করা আছে, এই আসবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসগুলো ভীষণই গর্জিয়াস এইরকম রয়্যাল ব্লু কালারে,
আর এই আসছে আঁচল। প্রাইস ফর দিস ওয়ান ইজ 10,490। ये दो कलर ब्राइट शेड में था, अब जो कलर दिखाएगा वो थोड़ा आपका लाइट शेड में है, मतलब जिनको पेस्टल शेड पसंद है आप ये कलर ले सकते हो। এটা একটু আপনার শ্যাওলা সবুজ টাইপের একটা কালার, ঠিক এক্স্যাক্ট শ্যাওলা সবুজটা নয় তবে বেশ ভালো কালারটা, মানে যারা রেড পিঙ্ক অরেঞ্জ পরবেন না আপনারা কিন্তু এই কালারটা ইজিলি ক্যারি করতে পারেন। প্রাইস থাকবে অনলি 10,490। মেটেরিয়াল ইজ পিওর গাছি তসর, অল দিস আর তসর বেনারস, দিস ইজ নট কাতান সিল্ক। এই আসবে বডিটা এইরকম বটল গ্রিন কালারে, এই আসবে ফুল বডি পোর্শনটা, সাথে এরকম ফ্লাওয়ার মোটিভসে থাকছে, আর পল্লি কা পোর্শন মে ভি এসা কাম আয়েগা, আর ব্লাউজ পিস কন্ট্রাস্টে আসছে এইরকম রয়্যাল ব্লু কালারে, সাথে ফুল ওভারঅল এইরকম কাজ করা থাকছে। এই আসছে ব্লাউজ পিস, আর ইয়ে আয়েগা পাল্লা, এটার প্রাইস থাকছে 10,490। ওকে, ফুল বডি এটা এরকম সেম মোটিভসে আসছে, যেগুলো আমি দেখালাম সেম প্যাটার্নের মধ্যে আসছে, কালারগুলো একটু ডিফারেন্ট। ওকে, সরলা जिनको पसंद आ रहा है आप बेफिक्र होकर ले सकते हो, क्योंकि हमारे सभी प्रोडक्ट प्योर है, ऑथेंटिक है, सिल्क मक सर्टिफाइड है। एंड मेरा जो ग्रुप है सिल्क क्वीन, अगर आप वो ज्वाइन कर जाओगे तो आपको इस तरह के का बहुत सारा साड़ी का रिव्यूज़ जो है मिल जाएगा। এটাও দেখুন একটা রিচ বর্ডারের সাথে আসবে, বডিটাতে স্লাইট ডুয়াল টোন আছে, বাট কালার কম্বিনেশনসটা ভীষণ সুন্দর। প্রাইস কালার কম্বিনেশন আর হচ্ছে বর্ডারটা, যে লোয়ার পোর্শনে বর্ডার, বর্ডারটা ভীষণই আই ক্যাচিং এবং হচ্ছে গর্জিয়াস। প্রাইস থাকছে এগুলো সেম 10,490। इसका बॉर्डर का काम देखिए कितना ब्यूटीफुली किया गया है, बॉर्डर ब्रॉड है लेकिन ब्रॉड होने के साथ साथ खूबसूरत भी है। प्राइस है इसका सिर्फ 10,490। अगर आप लोग बुकिंग करना चाहते हो तो उसके लिए आपको स्क्रीनशॉट लेकर भेज देना है, ठीक है, लेकिन कंफर्म होने के बाद ही पिक्चर भेजिएगा, क्योंकि कोई भी प्रोडक्ट का ना सेम पीस अवेलेबल नहीं है। तो अगर आप कंफर्म हो, आप ऑनलाइन पेमेंट पर कंफर्टेबल हो तो ही पिक्चर डालिएगा, अदरवाइज अननेसेसरी पिक्चर मत भेजिएगा, क्योंकि ये हमारा फाइनल बुकिंग नंबर है। মডেল ম্যাম যেটা পরে আছে ওটার প্রাইস 9,290। এই আসছে পাল্লিকা পোর্শন, আর ব্লাউজ পিসটা আসবে এইরকম কন্ট্রাস্টে, এইরকম প্লেন আসছে রয়্যাল ব্লু কালারে, এই আসছে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসে স্লিপসে থাকছে এই কাজটা, এই আসবে ব্লাউজ পিস। ওকে, প্রাইস থাকবে মাত্র 10,490। সমস্ত শাড়িগুলোর স্টিল পিক আমরা লাইভের পর আপলোড করে দেব আমাদের পেজে। এখন স্বর্ণালী যেগুলো দেখাবে এগুলো কিন্তু বিষ্ণুপুরী জরি চেকস কাতান, বিষ্ণুপুরী জরি চেকস কাতানগুলোর প্রাইস থাকবে 3,999 করে। সমস্ত জরি চেকসের প্রাইস থাকবে মাত্র 3,999। ফার্স্ট যে কালার সোনালি দিখা রই হ্যাঁ, দিস ওয়ান ইজ মেজেন্টা, উসকে সাথ রয়্যাল ব্লু কালার কা পাল্লা এন্ড রয়্যাল ব্লু কালার কা ব্লাউজ পিস। চেক শাড়ি কিন্তু প্রচণ্ড স্মার্ট লুক ক্রিয়েট করে, এবং বিষ্ণুপুরী সিল্ক হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি শাড়ি, যেটা আপনার একটা বাজেটের মধ্যে একদম হাই কোয়ালিটি। এগুলো সব কিন্তু 3-ply বিষ্ণুপুরী কাতান মেটেরিয়াল, সবই কা 3-ply বিষ্ণুপুরী কাতান সিল্ক হ্যাঁ, অল শাড়িস আর সিল্ক মার্ক সার্টিফাইড হ্যাঁ। ফুল বডিতে এরকম চেকসের কাজ করা থাকছে, ফুল বডি পোর্শন এসা আয়েগা, ফুল বডি পোর্শন মে এসে চেকস আয়েগা, আর সেম কালার এইরকম মেজেন্টা পিঙ্ক কালার মে এই আসছে ফুল বডি, ফুল বডি সেম কাজ থাকছে। আঁচল পোর্শনটা যাচ্ছে এরকম রয়্যাল ব্লু কালারে, এই কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর, মানে যে কোনো এজে এইরকম কালারটা পরা যায়। আর এর সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে আঁচলের মতো সেম রয়্যাল ব্লু কালারে, এই আসছে শাড়িটার ব্লাউজ পিস। দেখুন সবসময় তো অনেকটা হাই বাজেটের শাড়ি নেওয়া পসিবল হয় না, হল টাইম হাম লোক বহুত সারা বাজেট ভি হাম লোগে পাস নেই হোতা হ্যায়, তো ইয়ে 4,000 কে আন্ডার বহুত খুবসুরত শাড়ি হ্যায়, দিখনে মে জিতনা আচ্ছা হ্যায় মে একদম অ্যাশিওর করতি হু কোয়ালিটি উসসে ভি বড়কর হোগা, ঠিক হ্যায়, আপ বেফিকর হোকর লে সকতে হো। ওকে, শর্ট নেক্সট কালারটা লিট
নেক্সট শাড়িটা আসছে অরেঞ্জ কালার, রেড কালার, ফুল শাড়িটা এরকম রেড সাথে থাকছে এরকম প্যারেট গ্রিন কম্বিনেশন, আঁচল পোর্শনটা আসছে এরকম প্যারেট গ্রিন কম্বিনেশনে, ইয়ে আয়েগা আঁচল কা পোর্শন প্যারেট গ্রিন কালারে, এইটা হচ্ছে ব্রাইডদের জন্য একদম পারফেক্ট, ব্রাইডদের হচ্ছে বিয়ের পরের দিন ভাত কাপড় বা যে কোনো রিচুয়ালসের জন্য এই কালারটা একদম পারফেক্ট। এই আসবে শাড়িটা, এই শাড়িটার ব্লাউজ পিস আসছে এরকম প্যারেট গ্রিন কালারের, এই ইয়ে আয়েগা ব্লাউজ পিস, এই শাড়িটার মধ্যে কোনো ব্ল্যাকের টাচ নেই, সেই জন্য আপনারা আর প্রচন্ড কমফর্টেবল। ইয়ে সব শাড়ি কা ওয়েট হ্যা আপকা 400 গ্রামস, 410 গ্রামস এসা ওয়েট আয়েগা, তো আপ পতা লগা সকতে হো কি কিতনা লাইট ওয়েট, কিতনা কমফর্টেবল হোনে ওয়ালা হ্যায় ইয়ে সব শাড়ি। অ্যান্ড বিষ্ণুপুরি সিল্ক ইজ ওয়ান অফ দ্য ফেমাস সিল্ক, অভি ইন দিনো আগর আপ কোই ভি শাড়ি ঢুঁড়নে যাওগে পিওর সিল্ক মে, তো মিনিমাম আপকা আগর 6,000-7,000 বজেট হোগা তব জাকর কুছ পসন্দ আয়েগা, লেকিন বিষ্ণুপুরি সিল্ক মে আপকো উইদিন 5,000 কে অন্দর ঢের সারা ভ্যারাইটি মিল যায়গা, কলাক্ষেত্র সিল্ক, 3D কাতান, জরি চেকস, প্রচুর প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। ভালো আছে, আমি সুবিধা ওকে, ফুল বডিতে এরকম চেকস আসছে আর এরকম গ্রিন কালারের আঁচল সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, ওকে সরালাম। প্রাইস থাকবে অনলি 3,999, ওয়েস্ট বেঙ্গলে আমাদের শিপিংটা ফ্রি থাকে, অ্যান্ড আউট অফ ওয়েস্ট বেঙ্গল শিপিংটা এক্সট্রা। হ্যাঁ, সমস্ত শাড়ির পিকচার লাইভের পরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই কালারটা হচ্ছে যারা একটু মানে ব্রাইট কালার বা ভীষণ কালারফুল শাড়ি পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট। এই কালারটা হচ্ছে কম, যাদের কম এজ একটু তারাও ক্যারি করতে পারেন, অথবা যাদের একটু এজ বেশি তারাও এই কালারটা পরতে পারেন। এই থাকছে পাল্লেকা পোর্শন আয়েগা এসে মেরুন কালার মে আয়েগা পাল্লাকে পোর্শন, আর ফুল বডি মে এসা চেকস আয়েগা, ফুল বডি আসছে এই কালারে, এটা হচ্ছে তসরের যেটা ভার্জিন কালার সেই কালারে আসছে এই কালার বডিটা, ফুল বডি পোর্শনে এইরকম চেকস আসছে, এইরকম আসছে বর্ডারটা সাথে, এই থাকছে এই থাকছে আঁচল, ব্লাউজ পিসটাও আসছে কন্ট্রাস্টে এইরকম, এই থাকছে মেরুন কালারে, এই আসবে শাড়িটার ব্লাউজ। হামারে হরেক শাড়ি কে সাথ ব্লাউজ পিস অ্যাভেলেবল হ্যায় অ্যান্ড সবই শাড়ি সিল্কমার্ক সার্টিফাইড হ্যায়। স্বর্ণালী অভি যো শাড়ি দিখা রহি হ্যায় ইসকা ম্যাটেরিয়াল মে বোল দু পিওর বিষ্ণুপুরি 3-ply কাতান। এই আসছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে এরকম মেরুন কালারের সাথে চেকস, এগুলোর প্রাইস থাকছে অনলি 3,999 করে, পছন্দ হয়ে থাকলে জাস্ট ট্রেকে স্ক্রিনশট অ্যান্ড সেন্ড আস, ওকে সরালাম। আপকো আগর কোই ভি শাড়ি লেনা হ্যা তো বুকিং প্রসিডিওর একদম ইজি হ্যায়, একদম সোজা বুকিং প্রসিডিওরটা, আপনারা শুধু স্ক্রিনশটটা নিয়ে শেয়ার করে রাখবেন আমাদের বুকিং নাম্বারে, আফটার লাইভ আমরা কনফার্মেশন শেয়ার করে দেব, ঠিক আছে? বুকিং কিন্তু ইনস্ট্যান্ট। ওয়াও, এই কালারটা তো দারুণ একটা কন্ট্রাস্টের সুন্দর, বটল গ্রিনের সাথে ফুসিয়া পিঙ্কের একটা কম্বিনেশনস, ভীষণ ব্রাইট একটা কালার কম্বিনেশনস। এই যাচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা যাচ্ছে এরকম ফুসিয়া পিঙ্কের মধ্যে, এই যাবে আঁচল পোর্শন, আর ফুল বডিটা যাচ্ছে এরকম বাটল গ্রিন কালারে, বাটল গ্রিন সাথে ফুল বডি যাচ্ছে এরকম চেকসে, আপনারা লাইভটা একটু শেয়ার করতে থাকুন, এইরকম চেকসে, আর এই আসছে আঁচল, এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, আমাদের সমস্ত শাড়ি উইথ সিল্ক মার্ক এবং ব্লাউজ পিস পেয়ে যাবেন, কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও আসছে এইরকম মেজেন্ডা পিঙ্ক কালারের, এই আসছে ব্লাউজ পিস সাথে এরকম চেকস আর এরকম জারি বর্ডার, আমি একটু ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি। ये सब साड़ी का क्वालिटी बहुत बेहतर है, मतलब ये सब साड़ी का मार्केट प्राइस आप चेक कर लो, जो क्वालिटी मेंटेन करता हो, देखुन ए रकम जुड़ी चेक्स आपनारा अनेक जगह देखते पाबेन, बट क्वालिटी मेंटेन करे ए प्राइस से देवार लोकजन किन्तु एकदम लिमिटेड। ये आसछे साइटर टोटल लुक्स,
ফুল বডি এইরকম চেকসে আসছে বাটল গ্রিন, সাথে থাকছে এরকম মেজেন্ডা পিঙ্ক কালারের পাল্লা। প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 3999। ওকে, আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন। প্রতিটা কালারই না আমরা খুব যত্ন করে সাজেস্ট করে করে বানাই, মানে শিল্পীদের সাথে রীতিমতো আলোচনা করে বানাই। অনেক সময় দেখবেন একটা সুন্দর কালারও না একটা লো প্রাইসের শাড়িকে অনেকটা গুড লুকিং করে দেয়। তো শাড়ির কালারটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, কি ম্যাচিংস আছে তার সাথে। তো শাড়ির কালারের জন্য দেখবেন অনেক সময় আমাদের কিছু কিছু লুকস বেশ ব্রাইট হয়ে ওঠে, কালারগুলো এত সুন্দর উজ্জ্বল কালার দেওয়া থাকে। যেরকম এটা একদমই একটা ওয়াইনের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, মানে যারা একটু হাটকে কালার পছন্দ করেন এটা নিতে পারেন। বডিকা কালার আয়েগা আপকা ওয়াইন, অ্যান্ড পাল্লা অ্যান্ড ব্লাউজ পিস কা কালার আয়েগা আপকা ডুয়াল টোন অরেঞ্জ কালার। ফুল শাড়িটা বডি পোর্শনটা যাচ্ছে এরকম ওয়াইন কালারের মধ্যে, আর পাল্লে কা পোর্শন আয়েগা এসে অরেঞ্জ কালার মে, সাথে থাকছে কন্ট্রাস্ট ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে এরকম অরেঞ্জ কালারে। এই আসবে ব্লাউজ পিস আসছে জারির বর্ডার আর সাথে এরকম চেকস। প্রাইস থাকবে এগুলোর ওনলি 3999 করে। ফুল বডিটা যাচ্ছে ওয়াইন কালার, এই যাচ্ছে ফুল বডি। एंड ये वाइन कलर आप लोग नाइट को भी पहन सकते हो, थोड़ा ब्राइट शेड में है ना, तो मैं सजेस्ट करूँगी अगर नाइट पार्टी वगैरह है तो आप ये कॉम्बिनेशन आराम से ले सकते हो। ओके, एंड जिन लोगों को मतलब लाइट वेट साड़ी पसंद है, बहुत ज़रा हेवी साड़ी नहीं चाहिए, आप लोग ना ये सब साड़ी पहनोगे तो खुद ब खुद बहुत फ्री रहोगे। जैसा कि हम कोई ओकेशन में जाते हैं साड़ी को लेकर ही हम व्यस्त हो जाते हैं, तो ऐसा नहीं होना चाहिए, क्योंकि हम लोग ओकेशन एंजॉय करने के लिए जाते हैं। तो ये साड़ीगुलो पढ़ले कि हमें अपनारा अपनादेर अटायरटार जो अतटा कम्फर्टेबल थाकार जो अपनारा बेश एंजॉय करते पारबेन आर कि। এগুলোর প্যাটার্নগুলো সেম আসছে, কালারটা আসছে এটা হচ্ছে ব্লু কালারের, ডার্ক ব্লু কালার, আর সাথে থাকছে এরকম একটা পেস্তা কালারের মতো আঁচল, আঁচল পোর্শনটা আসবে এরকম, সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে এরকম একটু তসর তসর টাইপের কালারটা, এই আসছে ব্লাউজ পিস সেম। এগুলোর যতগুলো শাড়ি দেখালাম সেম প্যাটার্নে এবং প্রাইসও সেম, প্রাইস থাকছে ওনলি 3999 করে। বুকিংয়ের জন্য জাস্ট টেক এ স্ক্রিনশট অ্যান্ড সেন্ড আস আফটার 6 PM। আমরা হচ্ছে শাড়ি অ্যাভেলেবেল থাকলে আপনাদের কনফার্মেশন দিয়ে দেবো, দেন 24 আওয়ার্সের মধ্যে আপনাদের বুকিং পেমেন্ট কনফার্ম করতে হবে। এই থাকছে টোটাল লুকসটা, বডি পোর্শনটা যাচ্ছে এরকম ফুল চেকসের মধ্যে। ওকে, সরালাম। COD का ऑप्शन हमारे पास अवेलेबल नहीं है, तो प्लीज़ बुकिंग के बाद कोई भी COD में चाहिए ऐसा मत भेजिएगा। मैं पहले ही बोल देती हूँ अगर COD में लेना है तो बुकिंग मत कीजिए, COD इज़ नॉट अवेलेबल। सिर्फ गूगल पे है, फ़ोन पे है, बैंक ट्रांसफ़र है। আপনি যদি কমফর্টেবল হন এই সমস্ত প্রসিডিওরগুলোতে আপনি ডেফিনেটলি বুক করতে পারেন। এই কালারটা যাচ্ছে মানে ভীষণ সুন্দর, মানে এই কালারটা পিঙ্কের সাথে ইয়েলো ইয়েলো কালারের কম্বিনেশন। এই কালারটা মানে যে কোনো ব্রাইট মানে ওই সকাল দিকে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার। এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস চলে আসছে, ব্লাউজ পিসটাও আসছে এরকম সেম ইয়েলো কালার, একদমই আনকমন আনকমন ম্যাচিংগুলো করা হয়েছে। আপনারা কিন্তু মার্কেট স্টাডি করলে দেখবেন এই ধরনের কালার কম্বিনেশন খুব কম দেখতে পাবেন, ম্যাক্সিমাম খুব কমন কালার হয় লাইক রেড বটল গ্রিন, ব্ল্যাক রেড, এই ধরনের আনকমন ম্যাচিংস খুব খুব কম জনেই বানাই। কারণ কি কোন কালারের সাথে কি কালার দিলে শাড়িটা একটা সফিস্টিকেটেড লুকস থাকবে সেটার একটা আইডিয়া থাকা খুবই জরুরি। দেখো কালার কম্বিনেশনগুলো ভীষণই ইউনিক, ইয়েগা পাল্লে কা পোর্শন আর ব্লাউজ পিস ভি সেম কন্ট্রাস্ট মে আয়েগা, আর ফুল বডি স্টার্টিং সে এসে চেকস মে আয়েগা, আর ইয়ে পিঙ্ক কালার মে ফুল বডি আয়েগা এসে। ওকে, এগুলো প্রাইস থাকছে 3999 করে। সরালাম।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে সেন্ড করে রাখুন। আফটার লাইভ আমরা সবারই কনফার্মেশন দিয়ে দেব। শুধু কালারগুলো সুন্দর না, তার সাথে সাথে কোয়ালিটিগুলো নিয়ে দেখবেন, ঠিক আছে? সিল্ক কুইন স্নেহাচন্দর কালেকশন থেকে অনেকেই শাড়ি নিয়েছেন এবং সবাই একটাই আমাকে ফিডব্যাক দিয়েছেন যে আমরা অনেক অনেক জায়গা থেকে সিল্ক কিনি, দেখতে একই মনে হলেও সত্যি কোয়ালিটিটা নেওয়ার পর বোঝা যায়। তো আমি এটুকু শিওর দিয়ে বলতে পারবো, একটা যদি শাড়ি আপনি এই ধরনের পারচেস করেন, মার্কেটের চেকস কোয়ালিটি আর আমাদের কোয়ালিটির মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটা আপনারা বুঝতে পারবেন। নেক্সট কালেকশনটা যাচ্ছে এই রকম মেজেন্ডা গ্রে কালারের মধ্যে এবং মেজেন্ডা কালারের মধ্যে এই থাকছে ফুল শাড়িটা। পাল্লে কা পোর্শন এসে আয়েগা গ্রে কালার মে আর ইসকে সাথ কন্ট্রাস্ট মে আপকো বিপি মিল জায়েগা, বিপি কা কালার আয়েগা এসে গ্রে কালার মে ফুল গ্রে উইথ চেকস, এই আসবে বিপি আর ইয়ে আয়েগা পাল্লা। এই কালারটা কিন্তু আপনারা মানে অফিস পার্টিতে পড়তে পারেন, কারণ কি মেজেন্টার সাথে গ্রে কালারের কম্বিনেশনসটা না বেশ ভালো লাগে। তুমি এটা একটু ড্রেপ করে দেখিয়ে দাও, অ্যান্ড স্পেশালি ইসকে সাথ আপ লোক সিলভার জুয়েলারি ভি পেন সকতে হো। ফুল বডিটাই আসছে এইরকম মেজেন্ডা কালারের মধ্যে আর পুরো চেকসের মধ্যে যতগুলো শাড়ি দেখালাম সেম প্যাটার্নের মধ্যে আসছে, কালারগুলো একটু করে ডিফারেন্ট। এই আসছে সাইটার টোটাল লুকস, ফ্রন্ট লুক মে ফুল বডিটে স্টার্টিং থেকে এরকম চেকসে আসছে আর ইয়ে আয়েগা পাল্লে, পাল্লে কা পোর্শন আর ব্লাউজ পিস ভি ইয়ে কালার মে গ্রে কালার মে আ যায়েগা। প্রাইস থাকছে 3999। স্বর্ণালী নে জো কতান বেনারসি পেনা হ্যায় উস টাইপ কাই থোড়া বহুত শাড়ি কা কালার হ্যায় ইয়ে, ঠিক হ্যায়? দেখো সরলা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালারের। এগুলোর কালারগুলো একটু জাস্ট ডিফারেন্ট, সি গ্রিনের সাথে রয়েছে রেডের কম্বিনেশন। পাল্লে কা পোর্শন আয়েগা এসে রেড কালার মে, ফুল বডি আসছে চেকসে সি গ্রিন কালারে, এই আসছে শাড়িটা। প্রাইস থাকছে এগুলো সেম 3999 করে। ইয়ে আয়েগা পাল্লে কা পোর্শন ফুল এইরকম রেড কালারে, সাথে থাকছে কন্ট্রাস্টে বিপি, কন্ট্রাস্ট মে এসে আ যায়েগা ইয়ে আয়েগা বিপি আর ইয়ে স্লিপসে জারিকা বর্ডার আয়েগা। শরীর এখন মোটামুটি ঠিক আছে, তবে বেড রেস্ট বলার জন্য আমি এখন বেড রেস্টেই আছি। এই আসছে বিপি, এগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট, ইয়ে সবই শাড়ি না বহুত লাইট ওয়েট অ্যান্ড স্টার্চ লেসে, মানে স্টার্চ না থাকার জন্য শাড়িগুলো খুব ভালো ড্রেপ আসবে, খুব ভালো ফল আসবে। দেখবেন এই শাড়িগুলো পরলে আপনারা বুঝতে পারবেন মাত্র 2 থেকে 3 মিনিটে এই শাড়িগুলো আপনারা ইজিলি ড্রেপ। এটা তুমি একটু ড্রেপ করে দেখাও, কালার কম্বিনেশনসটা ভীষণ সুন্দর এবং কোনো ব্ল্যাক টাচ নেই শাড়ি মে, না কোই ভি ব্ল্যাক টাচ নেই হ্যাঁ। জো নয় দুলহন হো জিনকো মতলব শাদি কে সঙ্গীত মে পেহনা হ্যাঁ ফির সেরিমনি তত্ত্বে বিয়ের তত্ত্বে হয়তো নেওয়ার আছে, সেক্ষেত্রে তো আমরা একটু ব্ল্যাক টাচটা অ্যাভয়েড করি, আমরা এই শাড়িটা কিন্তু নিতে পারবো। এটাতে ব্ল্যাকের কোনো টাচ নেই, প্লাস কালার কম্বিনেশনসটা না ভীষণ সুন্দর, খুব ফ্ললেস শাড়িগুলো একদমই ফ্ললেস, মানে বাটার জাসা কমফোর্টেবল হয়, বাটারটা যেরকম স্লিক নরম সেরকম পুরো একদম নরম শাড়িগুলো। যেগুলো দিয়ে আমাদের স্বর্ণচুরি বালুচুরি তৈরি হয়, সেম কোয়ালিটির রেশম সেম কোয়ালিটির জরি কিন্তু ইউজ হয়েছে শাড়িতে, ঠিক আছে? নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে এই ধরনের চেকসগুলোর কালেকশন আমরা কমপ্লিট করব, তারপর আমরা দেখবো কলাক্ষেত্র। এই শাড়িটা যাচ্ছে এরকম মেজেন্ডা কালার, সাথে থাকছে রয়্যাল ব্লু কালারের নেভি ব্লু কালারের একটা আঁচল, এটা হচ্ছে সাইডের মধ্যে একটা ডুয়েল টোনের ব্যাপার আছে। এই আসছে শাড়িটা এরকম বোথ সাইডে জারির বর্ডার থাকছে আর নেভি ব্লু কালারের আসছে আঁচল, আর এর সাথে কন্ট্রাস্টে সেম কালারের আঁচলের সাথে সেম কালার ই আয়েগা ব্লাউজ পিস, ব্লাউজ পিস মে ভি এসা গোল্ডেন জারি আ যায়েগা স্লিপস মে ইয়ে হ্যায় ব্লাউজ পিস আর আঁচল আসছে এইরকম। প্রাইস থাকছে এগুলো 3999 করে, ওকে? এই শাড়িগুলো 3999 করে প্রাইস থাকছে, এগুলো সেম প্যাটার্নে
ফুল বডিতে যাচ্ছে এরকম চেকসের কাজ, ফুল বডিটা যাচ্ছে এরকম, আর আঁচল আর ব্লাউজ পিসটা যাচ্ছে কন্ট্রাস্টের। ওকে ঠিক সরলা জারি চেকস মে জরি চেকসে যতগুলো কালেকশন ছিল মোটামুটি সবকটাই দেখানো কমপ্লিট। এরপর আমরা দেখব বিষ্ণুপুরী কলাক্ষেত্র। জরি বর্ডার থাকবে এবং পুরো বডিতে ছোট্ট ছোট্ট করে ভিভ করা থাকবে। প্রথমে যে কালারটা স্বর্ণালী দেখাচ্ছে, এই কলাক্ষেত্রগুলোর প্রাইস হচ্ছে আপনার 4800 করে। প্রতিটা কলাক্ষেত্রর প্রাইস 4800। কোয়ালিটি এ ক্লাস হবে, মার্কেটের আশেপাশের কোয়ালিটি একদমই নয়, ওই লো কোয়ালিটি 200-250 গ্রামের সিল্ক এগুলো নয়। এগুলোর ওয়েট আপনার 400 গ্রামস এরকম ওয়েট থাকবে। অ্যান্ড পুরা শাড়ি মে বডি মে ছোটা ছোটা মোটিভ রহেগা, সাথ মে আয়েগা আপকা কন্ট্রাস্ট পাল্লা, ইয়ে আয়েগা পার্পল কালার কা পাল্লা অ্যান্ড পার্পল কালার কা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও দেখিয়ে দাও। ফুল বডিটা আসবে এরকম হচ্ছে গ্রিন কালারের, ফুল বডিটা বডি পোর্শনে এরকম হচ্ছে স্টিচের মোটিভস আসছে, একটা করে ফুল বডিটা থাকছে এরকম মোটিভস আয়েগা। আর ইয়ে এগুলো হ্যান্ড ওভেন, কিন্তু মানে ইয়ে সব মশিন মে অটোমেটিক হো যা রা এসা নেই হ্যাঁ, ইয়ে সবই শাড়ি হ্যান্ড উইভেন শাড়ি হ্যাঁ, হাতে করে বোনা হয় শাড়িগুলোকে। এটা হচ্ছে আঁচল পোর্শনসটা যেটা আপনারা দেখছেন, এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট শাটলে করে আঁচলগুলো উইভ করা হয়। বডির বুটাগুলোও তাই স্মল শাটল ইউজ হতা হয় বডি কা যে বুটা ও ক্রিয়েট করনে কে লিয়ে। প্রাইস হ্যাঁ 4800। অ্যান্ড শাড়ি কা বর্ডার রায়েগা, শাড়ি বহুত ফ্ললেস হ্যাঁ, কই ভি স্টার্চ শাড়ি মে ইউজ নেই হতা হ্যাঁ, তো দ্যাটস ওয়াই আপ লোক বহুত আসানি সে ইসকো পেন সকোগে। এটার আঁচল পোর্শনটা আসছে এরকম ডার্ক ব্লু কালারে, ইয়ে আয়েগা পাল্লে কা পোর্শন, সাথে এরকম সুতোর কাজ করা রয়েছে এই আসছে, সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস আসছে এই কালারে, রয়্যাল ব্লু কালারের এই আসছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও এইরকম জারির বর্ডার থাকছে আর এইরকম কাজ থাকছে, ইয়ে আয়েগা ব্লাউজ পিস আর ইয়ে আয়েগা পাল্লে কা পোর্শন। ওকে প্রতিটা কলাক্ষেত্রই না ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ক থাকবে, হরেক কলাক্ষেত্র কা স্টাইল দেখ লিজিয়েগা, কালার কম্বিনেশন সে লেকার যে স্টাইল হ্যাঁ সব অলগ অলগ হ্যাঁ। ইয়ে আপকা পিকক ব্লু কালার হ্যাঁ, ঠিক আছে। শাড়ি আসে ডুয়াল টোন, দেখুন একটা ডুয়াল টোন আসবে বডিতে, আর আঁচল আর ব্লাউজ পিসটা আসবে পার্পলের মধ্যে। এই আসছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এরকম রয়্যাল ব্লু কালারের, সাথে এরকম ফ্লাওয়ার মোটিভের মধ্যে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে যে হ্যান্ড ওভেন মানে মেশিন ওয়ার্ক নয়, সাথে কন্ট্রাস্টে আসছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও আসছে এরকম ডার্ক ব্লু কালারের, এই আসছে ব্লাউজ পিস, হাতে স্লিপসে থাকছে এরকম বর্ডার পড়বে, আর ফুল বডিটা যাচ্ছে এরকম বাটল গ্রিন কালারের। বটল গ্রিন না, এটা হচ্ছে আপনার পিকক ব্লু, মানে একটু ময়ূর পঙ্খি টাইপের কালারটা, গ্রিন আর ব্লু এর ক্রস টোন, ঠিক আছে। ইয়ে ডুয়াল টোন হ্যাঁ, অ্যান্ড পুরা শাড়ি বডি মে দেখে ছোটা ছোটা ফ্লাওয়ার কা মোটিভ রহেগা। ফুল বডিতে স্টার্টিং পোর্শন থেকে এইরকম মোটিভস আসছে ফ্লাওয়ার মোটিভসে, স্টার্টিং থেকে শাড়ি মে এইসব কাম আয়েগা, আর ইয়ে আয়েগা পাল্লে কা পোর্শন। এটা একটু এটা হচ্ছে প্রাইস থাকছে 4800 করে। এটা আমি একটু ড্রেপ করে দেখিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু ব্ল্যাক টাচ নেই, সো নিউ ব্রাইডরাও কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। শাড়ি পর কই ভি ব্ল্যাক টাচ নেই হ্যাঁ, তো ইসকে ওয়জহ সে জো লোক নিউ ব্রাইড হো জিনকো ব্ল্যাক টাচ পসন্দ নেই হ্যাঁ ইয়া ফির নেই চলেগা, আপ লোক ইয়ে শাড়ি পিক কর সকতে হো। দিস ওয়ান প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 4800, 4800। ইয়ে আয়েগা শাড়ি কা টোটাল লুকস, ফ্রন্ট মে ফুল বডি মে এসা ফ্লাওয়ার মোটিভস আয়েগা, আর ইয়ে আয়েগা ডার্ক ব্লু কালারের আঁচল, সাথে কন্ট্রাস্টে বিপি চলে আসছে, এই থাকছে বিপি। ওকে প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 4800 সরালাম। প্রতিটা শাড়ি সুন্দর শুধু দেখতে না, কোয়ালিটিগুলো আপনারা নিলে বুঝতে পারবেন। এবং সিল্ক লাভার্স যারা আছেন, যো সিল্ক লাভার্স ও আপকে লিয়ে তো ইয়ে শাড়ি একদম পারফেক্ট হ্যাঁ, বিকজ ইস তরহ কা শাড়ি কা না আপ লোগো কো বহুত সারা ওকেশন মিলেগা পহননে কো, লাইক আপকো কোই সুবহ কো কোই পহনা হো তো লাইট জুয়েলারি কে সাথ পহন লিয়া, রাত কো কোই পার্টি মে জানা হো তো থোড়া হেভি জুয়েলারি কে সাথ পহনা কিজিয়ে। এই আসছে নেক্সট কালেকশন, নেক্সট কালেকশনটা আসছে এরকম মেজেন্টা কালারের মধ্যে,
সাথে থাকছে এরকম অরেঞ্জ কালারের জারির বর্ডার, ফুল বডিতে এইরকম ফ্লাওয়ার মোটিভে আসছে, এইরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের মধ্যে আসছে ফুল বডিটা স্টার্টিং থেকে। আর ইয়ে আয়গা পাল্লিকা পোর্শন, এইরকম পাল্লিকা পোর্শন এই আসছে, এখানে হচ্ছে বার্ডস এর মোটিভে আসছে রয়াল ব্লু কালার। पल्ला पर दोनों दो बर्ड्स क्रिएट किया गया है ताकि पल्ला देखने में खूबसूरत हो एंड ब्लाउज पीस टाव मने कंट्रास्ट पीस टाव এর সাথে কন্ট্রাস্টে চলে আসছে এই আসছে ব্লাউজ পিস রয়্যাল ব্লু কালারে এই আসছে শাড়িটার ব্লাউজ পিস সাথে স্লিপসে থাকছে এরকম বর্ডার। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 4800। আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে জাস্ট শেয়ার করে দিন, আফটার 6 PM আমরা আপনাদের কনফার্মেশন দিয়ে দেব। ওকে সরলা, প্রতিটা শাড়ি কিন্তু আপনারা যখন ড্রেপ করবেন খুব ভালো লাগবে এবং অবশ্যই ফলস পার এবং পিকো করিয়ে নেবেন। এগুলো হ্যান্ড উভেন শাড়ি, তো তো যেখান থেকে একটা শাড়ি কমপ্লিট হওয়ার পর কাট করা হয় তো সেখান থেকে রেশমগুলো বেরোতে থাকবে যতক্ষণ না আপনি পিকোটা করাচ্ছেন। সো অবশ্যই মনে করে একটু পিকো করিয়ে নেবেন। আঁচলগুলো সবগুলোরই আঁচলগুলো বাঁধা আছে, আঁচলগুলো খুলে যাওয়ার ভয় নেই, তবে শাড়ির স্টার্টিংটা কিন্তু আপনারা পিকো করাবেন অবশ্যই। স্বস্তিক ডিজাইন আছে এটাতে। নেক্সট কালেকশনটা এইরকম ফুল বডিতে যাচ্ছে, স্টার্টিং পোর্শন থেকে এরকম স্বস্তিক মোটিভে আসছে ফুল বডিতে এরকম যাচ্ছে। আর এই কালারটা মেরুনের সাথে একটা কম্বিনেশন 12 টোন আছে, এটা মেরুনি মেরুন সাথে থাকছে এরকম বোথ সাইডে জারির বর্ডার। আর আঁচলটা যাচ্ছে ব্ল্যাকের ওপর এরকম হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের কাজ করা রয়েছে যেটার জন্য আরো হাইলাইট হয়েছে আঁচলটা। আর এটা আঁচল খুলেই পরবেন, হ্যাঁ তো আঁচলগুলো খুলতে পরলে ভীষণ ভালো লাগবে। এই থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও যাচ্ছে এরকম প্লেন ব্ল্যাক কালারের সাথে থাকছে গোল্ডেন জারির বর্ডার স্লিপসে। এই যাবে ব্লাউজ পিস আর ইয়ে জায়গা পাল্লে পাল্লিকা পোর্শন এসা আয়েগা। ঠিক আছে, 4800। ওকে, শর্ট। ইয়েস ম্যাম, ইয়ে পেস্টেল শেড মে ভি আতা হ্যায়, লেকিন মেরে পাস আজ থোড়া বহুত ডার্ক কালার কাই হ্যায়, এক লাইট কালার কাই, ও পিঙ্ক ওয়ালা দিখা দো, ও পিঙ্ক ওয়ালা, হ্যাঁ এটা দেখুন একটু তার মধ্যে লাইট কালারে আছে, মানে হ্যাঁ হালকা পিঙ্কের সাথে হ্যাঁ প্যারেট গ্রিন আছে, এটা নিতে পারেন। এটা কিন্তু একটু লাইট কম্বিনেশন আছে, ইসে ভি লাইট কালার হতা হ্যায়, লেকিন আজ মেরে পাস নেই। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম লাইট কালারগুলো হোয়াইট বেসে করা হয়, বাট এখন হোয়াইট বেসটা নেই। এটা এই কালারটা হচ্ছে ভীষণ একটা লাইট কালারের মধ্যে ফুল বডিটা যাচ্ছে এরকম একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে। আর ইয়ে আয়েগা পাল্লা, ইয়ে আঁচল পোর্শন, আঁচল পোর্শনে এরকম বাটারফ্লাই মোটিভে কাজ করা আছে। এইটা হচ্ছে আঁচল, আঁচল পোর্শনে এরকম বাটারফ্লাই মোটিভ আসবে এবং এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিসটাও আই থিঙ্ক সেম এরকম হ্যাঁ প্যারেট গ্রিন কালারের আসছে। এই আসছে শাড়িটার ব্লাউজ পিস। প্রতিটা শাড়ির কালার চাইছেন তারা এটা পারচেজ করতে পারেন। এই আসবে ব্লাউজ পিস প্লেন এরকম প্যারেট গ্রিন কালারের, আর এই আসবে ফুল বডিটা, ফুল বডিতে এরকম কাজ করা রয়েছে। এটা যাচ্ছে লাইট পিঙ্কের উপর ফুল বডিতে এইসব মোটিভস আয়গা। ওকে, এগুলো প্রাইস থাকছে 4800 করে। হ্যাঁ, এই কালারটা কিন্তু লাইট শেডের, তো আপনারা এগুলোর সাথে পার্লসের কোনো জুয়েলারি পরতে পারবেন। আগর আপকো মর্নিং মে ইয়ে শাড়ি পেন রে হো না, তো মে সাজেস্ট করুঙ্গি কি আপ ইসকে সাথ দো লেয়ার কা ইয়া ফির তিন লেয়ার কা পার্লস পেহনো। আগর আপ নাইট কো পেন রে হো তো গোল্ডেন জুয়েলারি ভি পেন সকতে হো। আর এগুলোর সাথে না হ্যান্ডমেড জুয়েলারি খুবই ভালো লাগে। যে সমস্ত দিদিরা হ্যান্ডমেড জুয়েলারি বানান ওনাদের সাথে একটু কনসাল্ট করে আপনারা শাড়ির ম্যাচিংয়ে একটা হ্যান্ডমেড জুয়েলারি বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। এই কালারটা কিন্তু যেটা স্বর্ণালী দেখাচ্ছে একদম ব্রাইটদের জন্য পারফেক্ট, অ্যান্ড যারা একটু ব্রাইট কালার্স কম্বিনেশনস পছন্দ করেন উনকে লিয়ে ভি শাড়ি বহুত আচ্ছা হোনে ওয়ালা হ্যায়। কোয়ালিটি এ ক্লাস, আপকো কোয়ালিটি কো লেকার কোই ভি ইস্যুস নেহি রহেগা। আঁচলে একটা স্টার মতো ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, আঁচলটা প্যারেট গ্রিন কালারে, আর বডিটা কিন্তু একদম প্রপার অরেঞ্জ কালারে যাচ্ছে। পুরা বডি পার এসা স্কোয়ার স্কোয়ার মোটিভ মিলেগা। অল দিস আর হ্যান্ড উইভ শাড়িস। শাড়িগুলোর প্রাইস ডিপেন্ড করে শাড়িটা কোন কোয়ালিটি, কত পরিমাণে সিল্ক ইউজ হয়েছে। একটা 250 গ্রামের কলাক্ষেত্রও এখন বিষ্ণুপুরে পাওয়া যায়,
আবার আপনি 400 গ্রামেরও পাবেন। যিনি 250 গ্রাম বা 300 গ্রামের শাড়ি সেল করছেন ওনার কাছে অনেকটা লো প্রাইসে পাবেন, কিন্তু আমাদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, বিকজ সবাই জানেন আমরা একটা সরকারি সংস্থার সাথে যুক্ত আছি, সেখানে না প্রতিটি শাড়ির লেন্থ ওয়েট চেক করে তারপরই সিলেক্ট করা হয়। তো আমাদের এই রকম 250-300 গ্রামের শাড়ি চলে না, রিজেক্ট হয়ে যায়, তার জন্য আমাদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেই হয়। যারা আমার কাছে নেবেন এক কথায় বলতে পারবো কোয়ালিটি এ ক্লাস পাবেন, ঠিক আছে, আমরা ওই লো কোয়ালিটির কাজ করি না। এটার ফুল বডিটা স্টার্টিং থেকে আসছে এরকম অরেঞ্জ কালারের সাথে এরকম মোটিভ, সিওডি ইজ নট অ্যাভেলেবল ম্যাম। ব্লাউজ পিস থাকছে আঁচলের সাথে কন্ট্রাস্টে, এই আসছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসবে এরকম সিম্পলের মধ্যে আর সাথে থাকছে জারির বর্ডার আর ই আয়েগা পাল্লে কা পোর্শন। এটা একটু ড্রেপ করে তুমি দেখিয়ে দাও, মানে এই কালারের আমার একটা জরি বর্ডার প্লেন শাড়ি ছিল, এই কম্বিনেশনসটা এত ব্রাইট না, আমি জাস্ট মর্নিংয়ে একটা হয়তো বিয়েবাড়িতে পরে গেছিলাম, সিম্পল শাড়ি একটা সিম্পল সেট দিয়ে আমি পরেছিলাম, এত আই ক্যাচিং কালারটা, ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ কালার এটা, অরেঞ্জের সাথে প্যারেট গ্রিন কালারের কম্বিনেশনস। আর আমাদের দেখবেন সামনেই বিয়েবাড়ির দিনে সকালগুলোতে কী পরবো না পরবো করে একদম হয়রান হয়ে পড়ি আমরা, এরকম একটা কলাক্ষেত্র থাকলে সকালের দিকটা ইজিলি ম্যানেজ হয়ে যাবে, রাত্রের জন্য তো বেনারসি স্বর্ণচরি আছেই। ইয়াইগা শাড়িকার টোটাল লুকস, ফুল বডি মে এসা মোটিভস আয়েগা অর ফুল অরেঞ্জ কালার মে और ये आएगा पल्ले का पोर्शन, जरी पर छड़ाओ होय मैम, ऐसे ग्रीन कलर में पैरेट ग्रीन कलर में आएगा और ये आएगा ब्लाउज पीस, ब्लाउज पीस भी सेम माने कंट्रास्ट है आज चे, इगुलोर प्राइस था चे 4800, ओके, शॉर्ट ना। আপনারা যদি কেউ লাইভটা মিস করে যাচ্ছেন কোনো অসুবিধা নয়, আমাদের সমস্ত লাইভ ইউটিউবে আপলোড করা থাকে, ফেসবুক পেজেও পরে রেকর্ডেড লাইভটা দেখে পেয়ে যাবেন, তবে বহুত পুরানা লাইভ সে পিকচার মত ভেজিয়েগা ও কোই ভি অ্যাভেলেবল নেই হ্যাঁ, আপ জ্যাদা সে জ্যাদা দো তিন ইয়া ফির এক মহিনে পুরানা লাইভ পে সে ভেজোগে তো ভি মিলনে কা চান্সেস হ্যাঁ, লেকিন দো তিন মহিনে পেলে কা লাইভ সে দেখার নেই মিল সকতা হ্যাঁ। নেক্সট মেরুনের সাথে বটল গ্রিন, সাথে বটল গ্রিন এর কম্বিনেশন এ, এই আসছে আঁচলের পোরশন, আঁচলের পোরশনটা আসছে এরকম বটল গ্রিন কালারে সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস চলে আসছে, ব্লাউজ পিসটাও আসছে এরকম ফুল বটল গ্রিন কালারের, এই আসছে ব্লাউজ পিস, শাড়িটার ব্লাউজ পিসটা আসছে এরকম সাথে গোল্ডেন জারির বর্ডার আর ই আয়েগা পাল্লে কা পোরশন, আর ফুল বডিটা আসছে এরকম মেরুন কালারের সাথে এরকম ফুল বডিতে স্টার্টিং থেকে শাড়িটা স্টার্টিং থেকে এরকম মোটিভসটা আসছে। পাপিয়া ম্যাম আপনি পিকচারটা শেয়ার করে রাখুন, ঠিক আছে, আফটার লাইভ আমি চেক করে আপনাকে জানিয়ে দেব, সব তসরগুলো তো আগের দিনের নেই, যদি কোনোটা ক্যান্সেল হয়েছে বা আছে আমি একদম জানিয়ে দেব। এগুলো প্রাইস থাকছে 4800, ওকে, এটা যাচ্ছে ফুল বডিতে সেম কালার যাচ্ছে এবং সেম মোটিভ সরালাম। সবই শাড়ি আপনি আপনি খুবসুরত হ্যাঁ, আপকে পাস জো কালার নেই হ্যাঁ, মতলব আপনি কবি নেই পহনা হ্যাঁ, ব্যাসা টাইপ কালার ট্রাই কর সকতে হো, স্বর্ণালী অভি জো দিখা রই হ্যাঁ, দিস ইজ দ্য কফি কালার, কফি কালারটা এমনিতেই খুব ব্রাইট লাগে, মানে যেরকম ব্ল্যাক কালার পরলে ব্রাইট লাগে সেরকম কফিটাও বেশ ব্রাইট, কফির সাথে একটা রাস্ট কালারের কম্বিনেশনস। আমি এখন মোটামুটি ঠিক আছি, তবে বেড রেস্টেই আছি এখনও, মোটামুটি আমাকে এখন 1 মান্থ আরও বেড রেস্টে সাজেস্ট করা হয়েছে, তো তাই জন্য আমার মডেলই লাইফটা কন্টিনিউ করবে, কোনো কোয়েরিজ থাকলে আপনারা কমেন্টসে জিজ্ঞাসা করুন আমি বলে দেবো, কোনো অসুবিধে নেই। এই আসবে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আসছে এরকম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সাথে এরকম বাটারফ্লাই মোটিফে আসছে, এই আসছে আঁচলটা আর ফুল বডিটা যাচ্ছে এরকম কফি কালারের মধ্যে, ফুল বডিতে এরকম স্টার্টিং থেকে এরকম মোটিভস আসবে এবং সেম কালার সাথে থাকছে জারির বর্ডার, বোথ সাইডে এরকম সেম জারির বর্ডার থাকছে, প্রাইস ফর দিস ওয়ান ইজ ওনলি 4800, ওকে। এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটাও যাচ্ছে সেম এইরকম ইয়েলো কালারের, এই আসছে শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা চলে আসবে এই কালারে আর আঁচলটাও আসছে সেম, আপনাদের যদি কোনো কনফিউশন 4800 অল আর সেম প্রাইস 4800 কালার কম্বিনেশন না, হোয়াইট স্বর্ণচুরি হবে না, কালার কম্বিনেশনগুলো একটু আলাদা থাকছে, আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা
হচ্ছে কোনো লাইফে কোনো শাড়ি মিস করে যান, দেন হচ্ছে আফটার লাইফ আমাদের পেজে সমস্ত এই শাড়ির যতগুলো শাড়ি দেখানো হলো স্টিল পিকচার আপলোড করে দেওয়া হবে, আপনারা ওখান থেকে দেখেও বুকিং করতে পারেন। যদি কেউ মিস করে গেছেন সবগুলো ম্যাম রিপিট করা তো পসিবল নয়, আমরা সমস্ত শাড়ির পিকচারগুলো না লাইভের পর আমাদের ফেসবুক পেজ সিল্ক কুইনে আপলোড করে দেব, হ্যাঁ ওইখান থেকে দেখেও আপনারা বুকিং করতে পারেন। প্রত্যেকটা শাড়ি ধীরে সুস্থে আমরা খুলে দেখাচ্ছি। এটা একদম পার্টি ওয়ের একটা কালার, ব্ল্যাককে সাথ এক অলিভ ইয়েলো কা কম্বিনেশনস হ্যায় অ্যান্ড পুরা পাল্লা কা ডিজাইন আপ দেখ লিজিয়ে, বক্স বক্স তরিকে কা ডিজাইন হ্যায় তো বহুত হি স্মার্ট লুক আয়েগা অ্যান্ড ইয়ে কালার কম্বিনেশন জো হ্যায় আপ লোক পার্টি কে লিয়ে পারফেক্ট হ্যায়। জ্যাদাতর হাম লোক ব্ল্যাক কে সাথ রেড কম্বিনেশন জ্যাদা দেখতে হ্যায় লেকিন ইয়ে আমরা সকালের দিকেও পড়তে পারবো, মানে হালকা কাজের অথচ একটা গর্জাস লুক। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস হেজি হয়ে গেল এরকম সেম কালারের মতো, স্টিল দাঁড়িয়ে যাও একদমই হেজি হয়ে গেল, আই থিঙ্ক আপনাদের কাছেও হেজি হয়েছে, একটু ওয়েট করে যাই নেটওয়ার্ক ইস্যুর জন্য হচ্ছে হয়তো। এই ব্ল্যাক শাড়িটা ধরুন কারো পার্টি আছে, রাত্রের পার্টি, রাত্রে তো পড়তে পারবেনই অনায়াসে, এগুলোতে না হালকা কাজ হওয়ার জন্য সকালের দিকটাও আপনারা হ্যান্ডমেড কোনো জুয়েলারি দিয়ে যেরকম, হ্যাঁ হেজি আসছে আমি দেখছি তো, তাই হেজি একটু ওয়েট করে যায়, হ্যাঁ এক দুটো মিনিট ওয়েট করে যায় একদমই ক্লিয়ার হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। এই ব্ল্যাক ইয়েলোটা যেটা বলছিলাম, মানে ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশনের শাড়ি মোটামুটি কম বেশি সকলেরই আছে, কিন্তু এই কম্বিনেশনসটা মার্কেটে কিন্তু সেরকম পাবেন না দেখতে, হ্যাঁ সবগুলো রিপিট করা পসিবল নয়, তো আপনি একটা বললে আমি দেখিয়ে দেবো। ফুল বডিটা আসছে এরকম ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারে আর এই আসছে বিপিটা, ব্লাউজ ব্লাউজ পিসটা আসবে এই কালারের মধ্যে, মানে আঁচলের সাথে কন্ট্রাস্টে আঁচলটা আসবে এই কালারটা, একটা কথা আমি ক্লিয়ার করে বলে নিই, যদি আপনাদের শাড়ি সংক্রান্ত কোনো কোয়েরিজ থাকে যেরকম শাড়িটার কি কোয়ালিটি বা কি আরো ডিটেলসে জানতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কলিং নাম্বার যেটা সেটাতে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বাট 9126374190 দিস ইজ নট আওয়ার কলিং নাম্বার, দিস ইজ আওয়ার হোয়াটসঅ্যাপ ফাইনাল বুকিং নাম্বার। ইস নাম্বার পর পিকচার ভেজনে কা মতলব হ্যায় আপ ও শাড়ি লেনা চাহতে হো ইসি লিয়ে আপনে পিকচার ভেজা হ্যায়, কোয়েরি কে লিয়ে মত ভেজিয়েগা পিকচার, কোয়েরি কে লিয়ে কলিং নাম্বার পর আপ কন্ট্যাক্ট কর সকতে হো, কলিং নাম্বার অলগ সে পেজ পর দিয়া হুয়া হ্যায়, ঠিক হ্যায়। ये आएगा साड़ी का टोटल लुक्स, फुल ब्लैक कलर में आएगा स्टार्टिंग से और ऐसा मोटिव्स आएगा बॉक्सर मतो এই রকম ডিজাইনটা আসছে আর এই থাকছে আঁচলটা আমি কলাক্ষেত্রটা একবার দেখিয়ে দাও তো মনে করছে এই রকম এবং আঁচলের সাথে কন্ট্রাস্টে থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আসছে এই রকম সেম কালারে। প্রাইস ফর দিস ওয়ান ইজ অনলি 4800, ওকে আচ্ছা ব্লু টানায় যে কলাক্ষেত্রটা দেখানো হয়েছিল সেটা আরেকবার রিপিট করে দিচ্ছে, যদি কেউ স্ক্রিনশট নিতে মিস করে গেছেন মিস নিয়ে নিন, সেম প্রাইস হ্যাঁ 4800 থাকছে, সেম প্রাইস 4800। এটার ফুল বডিতে স্টার্টিং থেকে এরকম ফ্লাওয়ার মোটিভে আসছে, এই আসছে ফুল বডি স্টার্টিং থেকে এরকম একটা করে ফ্লাওয়ার মোটিভ আসছে আর হচ্ছে আঁচল আর ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আছে, কন্ট্রাস্টে এরকম রয়্যাল ব্লু কালারের মধ্যে আঁচলটা আসছে, এটা কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর, এই আসছে আঁচল পোর্শন আর এর সাথে ব্লাউজ পিসটাও থাকছে কন্ট্রাস্টে, ব্লাউজ পিসটাও আসছে এই রকম ব্লু কালারের, সেম এগুলো প্রাইসও থাকছে সেম 4800। কলাক্ষেত্র সব দেখানো মোটামুটি কমপ্লিট, এরপর আমরা যেগুলো দেখব এটা একটু আমি ডিটেলে বলে নিই অনেকে বুঝতে পারবেন না, এগুলো হচ্ছে মহেশ্বরী কটন সিল্ক, কটন কথাটা এর জন্যে আমি ইউজ করছি কি এগুলোতে আপনার 50% কটন আছে আর 50% আছে সিল্ক, একটা শাড়ি উইভ করার জন্য দু ধরনের রেশম প্রয়োজন হয়, একটা তাঁতে সেটিং করা থাকে আরেকটা দিয়ে উইভ করা হয়, তো এই শাড়িতে যেটা সেটিং করা থাকে সেটা হচ্ছে সিল্ক টানা দিয়ে আর উইভ করা হয় আপনার তো কটন দিয়ে, তো তাই জন্য এগুলোতে কিন্তু আপনার সিল্ক মার্ক থাকবে না,
ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত যা কিছু দেখানো হয়েছে অল আর সিল্কমার্ক সার্টিফাইড, লেকিন ইসমে আপকো সিল্কমার্ক নেহি মিলেগা বিকজ ইয়ে 50-50 হ্যাঁ, কটন বাই সিল্ক হ্যাঁ, মহেশ্বরী কটন সিল্ক বলি। অনেকে এগুলোকে পিওর বলে, বাট পিওরগুলো স্টার্টিং রেঞ্জ হয় মোটামুটি 8,000 থেকে। এটার হচ্ছে আঁচল পোর্শনটা আসছে, এটার বডি পোর্শনটা আসছে এরকম ডার্ক ব্লু কালারের। ফটো পাঠাতে চান তাহলে এই নম্বরে পাঠাবেন, যে নাম্বারটা কলিং নাম্বার, অ্যাভেলেবল আছে কিনা জানার জন্য। এই আসছে বডি পোর্শন, ফুল বডি পোর্শনটা আসছে এরকম ডার্ক ব্লু কালারের মধ্যে, স্টার্টিং থেকে এরকম সেম মোটিভসে আসছে। এই আসছে স্টার্টিং থেকে সেম ডিজাইন, এইরকম হচ্ছে একটা করে ফ্লাওয়ার মোটিভে আসছে। আর এটার বর্ডারটা থাকছে এইরকম গোল্ডেন জরি, গোল্ডেন জারির বর্ডার থাকছে বোথ সাইডে। আর 3590 এগুলোর প্রাইস, প্রতিটা মহেশ্বরীর প্রাইস 3590 করে যাবে। আর এইরকম মেজেন্ডা কালারের এই আসছে আঁচল পোর্শন, এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস এসে আছে, ব্লাউজ পিসটাও থাকছে এরকম মেজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, সাথে বর্ডার থাকছে এরকম রেড কালারের বর্ডার উইথ জারি। এগুলো প্রাইস থাকছে 3590। ওকে 3590 इसका प्राइस रेंज है। ये है महेश्वरी कॉटन सिल्क, सिल्क बाय कॉटन, जैसा हम लोग सीको गादवाल देखते हैं ना कॉटन बाय सिल्क, उस तरीके की टेक्सचर है, बहुत लाइट वेट है। एक लो स्पेशली बियर मॉर्निंग दिक्कत है पड़ार जो परफेक्ट, और एक लो अपना कि जे ड्राई वाशी सर दाओ ड्राई वाशी कराते हैं सरकम ना, एक लो अपना बाड़ीते हाँ जेटा पुरो सिल्क बाय सिल्क है वो मोटामुटी 8,000 থেকে স্টার্টিং হয়, মানে একদম সিম্পল হবে, কোনো বোটাডোরা থাকবে না, 8,000 এরকম প্রাইস হবে। এগুলোর প্রাইস হচ্ছে 3590 করে। এটা দেখুন মেরুনের সাথে একটা বেজ কালারের কম্বিনেশনস, এটাও কিন্তু বেশ ব্রাইট একটা কম্বিনেশনস। পল্লে কা পোর্শন জো হ্যাঁ ও আয়েগা এসা বেজ কালার মে, অ্যান্ড বডি কা জো পোর্শন হ্যাঁ ও আয়েগা মরুন মে। ব্লাউজ পিস সবই শাড়ি কে সাথ হ্যাঁ, ব্লাউজ পিস কা কালার হ্যাঁ বেজ কালার, ঠিক আছে। এটা শাড়ি কা ব্লাউজ পিস, ব্লাউজ পিস অর আঁচল পল্লে কা পোর্শন মানে কালার সেম আয়েগা, অর ইয়ে মেরুন কালার মে আয়েগা বডি, বডি পোর্শনটা আসছে এরকম মেরুন কালারের মধ্যে, সাথে এরকম জারির একটা করে মোটিভস আসছে ফুল বডিতে স্টার্টিং থেকে, এবং এই আসছে বর্ডারটা বোথ সাইডে এইরকম সেম জারির বর্ডার থাকছে, আর এই আসছে স্টার্টিং থেকে ফুল শাড়িটা। এই কালারটা হচ্ছে হ্যাঁ এটা মেরুনের সাথে এই কালারটা এমনই, মানে হচ্ছে যাদের একটু এজ বেশি তারাও এই শাড়িটার কালারটা মানে ক্যারি করতে পারে, ভীষণই সফট এবং কমফোর্টেবল এই সব শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকছে 3590। ওকে বাজেট ফ্রেন্ডলি, অথচ আপনারা মর্নিং দিকগুলো পড়তেও পারবেন, আর গর্জাসও। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে সেন্ড করে দিন আমাদের বুকিং নাম্বারে। শপ আমাদের প্রতিদিনই সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা, তাও একটা কল করে আসবেন ওই উপরের হ্যাঁ ওটা দেখো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নিয়ন, একটা নিয়ন কালার সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, এটা কিন্তু প্রচন্ড আই ক্যাচিং কালার। সোনালি অভি যে শাড়ি দেখা রই হ্যাঁ না, ভেরি মচ আই ক্যাচিং কালার, বডি কা যে কালার হ্যাঁ যে ক্যামেরা মে আ রা হ্যায় উস টাইপ কা হি নিয়ন শেড হ্যায়, মানে এটা কিন্তু আপনার টার্মারিক ইয়েলোটা নয়, বেশ একটা লেমন টাইপের শেডটা আছে, পুরা বডি পর থোড়া ট্রায়াঙ্গেল টাইপ কা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন জরি কে সাথ মোটিভ হ্যায়, অ্যান্ড ইসকা পল্লা ভি দিখা দো, পল্লে কা কালার হ্যায় আপকা ব্ল্যাক, ব্লাউজ পিস কা কালার ভি ব্ল্যাক মেই আয়েগা। इसका और भी एक कलर ऑप्शन है, এই কালারটাও বেশ ব্রাইট। আঁচল পোর্শনটা আছে এরকম ব্ল্যাক কালারের মধ্যে, সাথে এরকম জারির কাজ করা রয়েছে, বর্ডারটাও হচ্ছে বোথ সাইডের এইরকম সেম গোল্ডেন জারির বর্ডার থাকছে, একটু দেখিয়ে দিও তো সামনে, এর সাথেই থাকছে বিপিটাও কন্ট্রাস্টে ব্ল্যাক কালারে, এই থাকছে বিপি শাড়িটার বর্ডারে, স্লিপসে থাকবে এরকম গোল্ডেন জারির বর্ডার, বিপিটাও যাবে রেড কালারের সাথে কন্ট্রাস্টে, পাল্লে কা পোর্শনটাও এরকমই আসছে। এগুলোর প্রাইস থাকছে 3590। হ্যাঁ আপ থোড়া বর্ডার কা জো কাম হ্যায় ব্ল্যাক বালা পোর্শন দিখাও তো আচ্ছা তরিকে সে, ব্ল্যাক বালা পোর্শন মে আপ লোগ জো বর্ডার কা কাম হ্যায় না নজদিক সে দেখ সকতে হো, জরি জো হ্যায় টেস্টেড জরি ইউজ হোতা হ্যায় ইসমে সে আপ, ইসমে আপকো বহুত জ্যাদা সাইন চক মানে চকচকে গোল্ডেন ওই কোয়ালিটি জরি নয়, লো কোয়ালিটি জরি কিন্তু নয়, এগুলো সবই আপনার হাই কোয়ালিটি জরি ইউজ হয়, ঠিক আছে সরিয়ে দাও। এটার আরও একটা কালার অপশানস আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে 3590।
नेक्स्ट जो कलर स्वर्णली दिखा रही है ये कलर मम्मा के लिए बहुत अच्छा रहेगा, माने धरून आपनार बिये सकालेर दिकटा तो प्रचंड आमरा व्यस्त थाकी, तो सेक्षेत्रे मा के देबेन बा होयतो बार्थडेते मा के गिफ्ट करते चाइछेन एकटा सोवर सफिस्टिकेटेड कलर। एटा পেঁয়াজ খোসার কালারটা, পেঁয়াজের খোসার কালারটার সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন। শাড়ি কা বডি কা জো কালার হ্যাঁ ও হ্যাঁ আপনার অনিয়ন পিঙ্ক কালার, উসকে সাথ পল্লা অ্যান্ড ব্লাউজ পিস আয়েগা আপনার ব্ল্যাক কালার মে, দেখে ইয়ে বডি মে আয়েগা। ফুল বডিটা আসছে এরকম কালারের সাথে থাকছে এরকম মোটিভ ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কালারের এরকম জারির ওয়ার্ক থাকছে। স্টার্টিং থেকে মঙ্গলগিরি মোটামুটি নেক্সট উইকের মধ্যে আই থিঙ্ক চলে আসবে। স্টার্টিং থেকে শাড়িটা যাচ্ছে এরকম আর বোথ সাইডে থাকছে গোল্ডেন জারির বর্ডার আর আঁচল পোর্শনটা যাচ্ছে ব্ল্যাকের ওপর, এই যাচ্ছে ব্ল্যাক কালারের আঁচল সাথে এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও যাচ্ছে সেম ব্ল্যাক কালার। শপে এলে ম্যাম সেম নাও পেতে পারেন, অ্যাকচুয়ালি আমাদের লাইভের ম্যাক্সিমাম শাড়ি সোল্ড আউট হয়ে যায়, এই ক্যাটাগরির শাড়ি পাবেন, তবে এক্স্যাক্ট সেম পিসটা নাও হতে পারে কিন্তু। এই যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা সাথে এরকম গোল্ডেন জারি এই যাচ্ছে স্লিভসে, এটা একটু ড্রেপ করে দেখি, এটা আমি একটু ড্রেপ করে দেখাচ্ছি। প্রাইস থাকছে এগুলো 3590। এই কালারটা কিন্তু যে শুধুমাত্র এজেড পার্সনরা পরবেন সেটা না, যারা একটুখানি লাইট টেস্টের পছন্দ করেন, যে লোগো কো থোড়া বহুত লাইট কালার আচ্ছা লাগতা হো আপ লোক ভি ইয়ে পেন সকতে হো। অনিয়ন পিঙ্ক কে সাথ ব্ল্যাক কা জো কম্বিনেশন হ্যা না বহুত খুবসুরত হ্যায়, সুবহ কো ভি আপ পেন সকতে হো, নাইট কো তো আরাম সে পেন সকতে হো। ইয়াইগা শাড়ি কা টোটাল লুকস ऐसा फुल बॉडी में ऐसा मोटिफ्स आएगा और ब्लैक कलर में आएगा पल्ले का। टोटल डिटेल्स আমাদের গুগলে দেওয়া আছে ম্যাম, ঠিক আছে আপনারা ওইখান থেকে একটু কন্টাক্ট করে নিতে পারেন। এই আসছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসছে সেম এরকম গোল্ডেন জারির বর্ডার, প্রাইস থাকবে এগুলো 3590 করে। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন আমাদের বুকিং নম্বরে। ওকে সরালাম, এটা আরো একটা কালার অপশন দেখিয়ে দাও, ওই রেড ইয়েলোটা। इसका और एक कलर ऑप्शन है रेड एंड येलो में, उस हाँ ওটা নিচে। নেক্সট এই কালারটা হচ্ছে রেড আর ইয়েলো, এই কালারটা তো দেখেই বোঝা যাচ্ছে ব্রাইটদের জন্য একদম পারফেক্ট একটা কালার, বা সকাল দিকে এটা হচ্ছে গায়ে হলুদে মানে হলদি সেরিমনিতে পরাবো, অথবা কোনো হচ্ছে ভাত বিয়ের পর পরেই, হ্যাঁ ভাত কাপড় অনুষ্ঠানে হোক, মানে এই কালারটা মানে এভারগ্রিন সময় এভারগ্রিন, এটা ব্রাইট দেন জন্য যে কোনো টাইমে 8টার মধ্যে যে কোনো টাইমে চলে আসে। এই আসছে আঁচলের পোর্শন, আঁচলের পোর্শনটা আসছে এরকম ইয়েলো কালারের মধ্যে আর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও এসে যাচ্ছে এরকম ইয়েলো কালার। এই আসছে ব্লাউজ পিস সাথে এরকম স্লিভসের গোল্ডেন জারির বর্ডার, এটা একটু ড্রেপ করে দেখো। ফুল বডিটা আসছে রেড কালার, রেড কালারের মধ্যে ফুল বডিটা আসছে রেড কালারের মধ্যে আর সাথে এরকম মোটিভস। এটা কিন্তু আপনারা বেবি শাওয়ারে পড়তে পারেন, ইয়ে যে শাড়ি সোনালি আবি দেখা রই হ্যায় ইয়ে সব সামার মে বহুত আরাম সে আপ পেন সকতে হো, মানে সামারে আমরা চাই তো একটুখানি হালকা কিছু শাড়ি যেগুলো বেশ কমফর্টেবল হবে, সেরকম শাড়ি এখন থেকে যদি নেওয়ার থাকে আপনারা যাদের স্পেশালি সামারে বিয়ে আছে বা জিন লোকো কো সামার মে শাদি ওগেরা কা ওকেশন হ্যায় আপ লোক না ইয়ে শাড়ি এক লে সকতে হো, বহুত কমফর্টেবল হ্যায়। অল দিস আর মার্সারাইজ কটন বাই प्योर सिल्क, सिल्क के साथ कॉटन वीव होने के वजह से साड़ी में साइन भी है और साड़ी लाइट वेट भी है। ये कलर टा होच्छे भीषण ही परफेक्ट एकदम ब्राइट देर चुनो, फुल बॉडी टा जाच्छे इरोकोम रेड कलर के मोंठे साथे इरोकोम मोटिव्स आच्छे আর আঁচলের পোর্শনটা আসছে এরকম ইয়েলো কালার সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্টে চলে আসছে ব্লাউজ পিস। এই আসছে টোটাল লুকস শাড়িটার, প্রাইস থাকবে 3590। ওকে সরালাম, প্রতিটা শাড়ি কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন যেটা পছন্দ হবে সেটারই স্ক্রিনশট দেবেন, আননেসেসারি প্রচুর পিকচার দেবেন না, কারণ কি দুটো বা একটার বেশি পিকচার দিলে আপনাকে একটু মেনশন করে দিতে হবে যে আপনার কটা লাগবে। সাপোজ আপনি দোনো পিকচার ডালা হ্যায় তো আপ লিখ সকতে হো এনি ওয়ান, দোনো মে কোই এক চাইয়ে, দোনো কে দোনো চাইয়ে তো বোথ, ঠিক আছে একটু মেনশন প্লিজ করে দেবেন কটা লাগবে। এই থাকছে নেক্সট কালেকশন, নেক্সট এটা যাচ্ছে পাল্লিকা পোর্শন, পাল্লিকা পোর্শন আ রহা হ্যায় এসে প্যারেট গ্রিন কালার মে অর ইসকে সাথ কন্ট্রাস্ট মে ব্লাউজ পিস ভি আয়েগা প্যারেট গ্রিন কালার মে।
ये है साड़ी का ब्लाउज पीस, ब्लाउज पीस আর সাথে থাকছে স্লিপসে এরকম গোল্ডেন জারির বর্ডার আর ফুল বডি যা রহা হ্যায় এসে ব্লু কালার মে এটা যাচ্ছে ফুল বডি স্টার্টিং থেকে বডিতে এরকম মোটিভস আসছে একটা করে স্মল মোটিভস আসবে গোল্ডেন আর প্যারেট গ্রিন এর মোটিভ গুলো থাকবে পুরো বডি জুড়ে ফুল বডিতে এরকম কাজটা থাকছে স্টার্টিং থেকে আর বোথ সাইডে এরকম গোল্ডেন জারির বর্ডার এই থাকছে ফুল শাড়িটা আর এই যাচ্ছে আঁচলের পোরশন আঁচলের পোরশনটা এই শাড়িটা হচ্ছে ব্লু আর এরকম প্যারেট গ্রিন কালারের কম্বিনেশন ওকে প্রাইস যাচ্ছে সেম 3590 সরালো অলরেডি 9950 আমাদের ফলোয়ার্স হয়ে গেছে আর 50 জন আমাদের পেজটা ফলো করে দিন তাহলে একটা মাইলস্টোন অ্যাচিভ করব আমরা নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন मुझे फॉलो किया है तो और थोड़ा बहुत कर लीजिएगा तो 10,000 हो जाएगा तो जिनको लगता है कि मेरा कलेक्शन अलग है हटकर है अच्छा है प्लीज़ मेरा जो लाइव है वो लाइव को या फिर मेरा पेज को फॉलो कीजिएगा तो अच्छा रहेगा ये आएगा पल्ले का पोर्शन আসছে এরকম অরেঞ্জ কালারের মধ্যে আর ফুল বডিটা আসছে এরকম রানী কালারের মধ্যে এই কালারটা হচ্ছে ভীষণই সুন্দর আর কালার কম্বিনেশন গুলো তো আমাদের লোক জয়েন ফলো করে ফলো হয়ে যাবে এই রকম হচ্ছে যে ফুল বডিটা যাচ্ছে এরকম রানী কালারের এই শাড়িটার কালার কম্বিনেশন গুলো আমাদের প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনই ভীষণ ইউনিক পুরো বোথ সাইডে থাকছে এরকম গোল্ডেন জারির বর্ডার আর ই আয়েগা পাল্লে কা পোরশন অরেঞ্জ কালার সাথে থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস বহুত সারে লোগো কো লাগতা হ্যায় কি ইয়ে সিল্ক নেহি হোনে কে ওয়াজে সে শায়েদ কমফর্টেবল নেহি হোগা ইয়ে একদম গলত সোচ হ্যায় আপকি ইয়ে বহুত কমফর্টেবল হ্যায় সিল্ক কে তরহ হি হ্যায় কিউকি ইসমে সিল্ক তো হ্যায় 50% সিল্ক হ্যায় অন 50% মার্সারাইজড কটন হ্যায় অ্যান্ড মার্সারাইজড কটন হচ্ছে কটনের বেশ সবথেকে একটা বেশ ভালো কোয়ালিটির হয় থ্যাংক ইউ এইটা হচ্ছে ব্লাউজ পিসটাও আসছে এরকম সেম আঁচলের মতোই অরেঞ্জ কালার সাথে স্লিপসে থাকবে গোল্ডেন জারির বর্ডার এই কালার কম্বিনেশনটা দুর্দান্ত নিউ ব্রাইড থেকে শুরু করে মোটামুটি যাদের ধরুন বাচ্চাদের ওকেশন রাইস সেরিমনি এগুলো আছে সব সময় তো আমরা খুব একটা হাই বাজেটের শাড়ি নিতে পারি না এরকম একটা আধটা শাড়ি রাখবেন ওয়ার্ড্রপে তাহলে দেখবেন যেগুলো একটুখানি এরকম সকাল দিকে ওকেশন আছে সেগুলোও কিন্তু ইজিলি অ্যাটেন্ড করা যাবে আর এগুলো কিন্তু বাড়িতেই ওয়াশ করা যাবে এগুলো সিল্ক মার্ক থাকবে হ্যাঁ সিওডির অপশন আমাদের নেই সিওডি আমাদের অ্যাভেলেবেল নেই আপনারা গুগল পে করতে পারেন ফোনপে ব্যাঙ্ক ট্রান্সফার এই অপশনগুলো আমাদের অ্যাভেলেবেল আছে এটা আসছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার ঠিক আছে ব্ল্যাক উইথ অরেঞ্জ কালার এই কম্বিনেশন ভি বহুত আচ্ছা হ্যায় বহুত ভাইব্রেন্ট হ্যায় ঠিক আছে ये थोड़ा नजदीक से दिखा दो बहुत खूबसूरत ब्लैक कलर ফুল বডিটা এরকম ফ্লাওয়ার মোটিভসে এবং হচ্ছে বোথ সাইডে এরকম গোল্ডেন জারির বর্ডার আর গোল্ডেন জারির কাজ করা এরকম স্মল ফ্লাওয়ার মোটিভে আসছে ফুল বডিটাই আসছে ব্ল্যাক কালার সাথে অরেঞ্জ কালারের আসছে আঁচল পোরশন এর সাথে ব্লাউজ পিসটাও থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও যাচ্ছে এরকম অরেঞ্জ কালারের মধ্যে এই আসবে শাড়িটার ব্লাউজ পিসটাও আসছে কন্ট্রাস্টে এবং সাথে থাকছে এরকম স্লিপসে জারির বর্ডার থ্রি ফাইভ নাইন জিরো প্রাইস থাকছে 3590 ওকে দেখো এটা তো লেখা আছে আরেকটাতে দেখে যদি কনফিউজ হচ্ছে এটা লেখা আছে 3590 নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি এটা যাচ্ছে মেরুন কালার সাথে গ্রিন কম্বিনেশনে প্রতিটা শাড়িরই পিকচার আপনারা লাইভের পর আমাদের সিল্ক কুইন পেজে পেয়ে যাবেন ঠিক আছে সবই শাড়ি কা পিকচার আমারা যে সিল্ক কুইন গ্রুপ হ্যায় পেজ হ্যায় সবই পর হাম লোগ আপলোড কর দেতে হ্যায় লাইভ কে বাদ লেকিন সির্ফ লাইভ মে দিখায়া গয়া শাড়ি কা পিকচার হি মিলেগা দেখো এই আসছে পুরো শাড়িটা
কালারটা আসছে, ফুল বডিটা আসছে এরকম গ্রিন কালারের মধ্যে। থ্যাংক ইউ ম্যাম। গোল্ডেন বোথ সাইডে গোল্ডেন জারির বর্ডার, ফুল বডিতে এরকম স্মল মোটিভসে আসবে এবং সেম কালারের মধ্যে যাচ্ছে ফুল বডিটা স্টার্টিং থেকে। আর আঁচলের পোর্শনটা আসছে ডিফারেন্ট কালারে, এই হচ্ছে রেড কালারের মধ্যে আঁচল, মেরুন কালারে ব্লাউজ পিসটা পরেই আছে। ব্লাউজ পিসটাও আসছে কন্ট্রাস্টে মেরুন কালারের মধ্যে, এই আসছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিস এবং স্লিভসে থাকছে এরকম গোল্ডেন জারির বর্ডার। প্রাইস থাকছে এগুলো সেম 3590। ইয়ে হ্যাঁ মহেশ্বরী সিল্ক, অনেকেই এটা জিজ্ঞাসা করেছিলেন যে এটা কী সিল্ক। এটা হচ্ছে মহেশ্বরী কটন সিল্ক, কটন আর সিল্কের মিক্সিং একটা প্রোডাক্ট এটা। মানে এটাতে হাফ 50% ইসমে কটন হ্যাঁ অ্যান্ড 50% সিল্ক হ্যাঁ। টানা অ্যান্ড ভরনা দোনো অলগ অলগ হ্যাঁ, টানা হ্যাঁ সিল্ক কে উপর অ্যান্ড ভরনা হ্যাঁ কটন কে উপর। দেখিয়ে ऐसा लुक आपका आएगा। एगलो मोटामोटी सकाल थेके शुरू करे रात सब जायगाते पड़ा जाबे, तबे सकालेर दिके पड़ार जोनो परफेक्ट शाड़ी। ठीक है, आसछे शाड़ीटार टोटल लुक्स आर ए आसछे आँचल पोर्शन। ओके इंशाल्लाह। এতক্ষণ আমরা অনেক কটা ব্রাইট কালার দেখেছি, এরপর একটা বেশ সুন্দর পেস্টেল শেডের মহেশ্বরী দেখব, যেটা খুবই রেয়ার এবং এই ধরনের কালার কম্বিনেশন চট জলদি পাবেন না। এটা আজকের লাইভের লাস্ট শাড়ি, নেক্সট আবারও লাইভ থাকবে আমাদের সানডে স্বর্ণচুরি স্পেশাল লাইভ। এই কালারটা একটু দেখে নিন, এটা মাদের গিফট করার জন্য একদম পারফেক্ট হবে। কালারটা খুব সুন্দর, 3590 इसका प्राइस रेंज है। ठीक है, 3590 इसका प्राइस रेंज आएगा। दिस इज द बॉडी पोर्शन एंड इसका पल्ला दिखा दो। पल्ला एंड ब्लाउज पीस जो है वो रेड में है। ठीक है, साड़ी का जो पल्ला है वहाँ पर डिज़ाइन देख लीजिए आप, पान पातार मतो एक करे पाता डिज़ाइन करा आछे और ब्लाउज पीसटाओ रेडे आछे। ब्लाउज पीसटा देखिए दो, आँचल पोर्शन का, आँचल पोर्शन है एरकम जारी एरकम लिप्स एर मोटिव्स ए काज जाछे रेड कलर एर मध्ये সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পিস আসছে। জয়িতা ম্যাম চেক্স কাতাম দেখানো কমপ্লিট। আপনারা আমরা লাইভ শেষ হবার পর আমাদের পেজে স্টিল পিকচার আপলোড করে দেওয়া হবে, যতগুলো আজকে শাড়ি কালেকশন দেখানো হলো আপনারা ওখান থেকে চেক করে নিতে পারেন। এই থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম রেড কালারের উপর আর এই থাকছে আঁচল পোর্শন। ভীষণই সুন্দর একটা কালার, এটা হচ্ছে যাদের এজ একটু বেশি বা মাম্মাসদের জন্য ভীষণ পারফেক্ট একটা কালেকশন। এই শাড়িটা যাচ্ছে এরকম। ওকে, এগুলোর প্রাইস থাকছে 3590। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে দেন স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিন আমাদের বুকিং নাম্বার। বুকিং প্রসিডিওর পেমেন্টের ক্ষেত্রে ভীষণ ইজি, আপনারা হচ্ছে গুগল পে পেমেন্ট কে লিয়ে গুগল পে কর সকতে হ্যায়, ফোন পে और बैंक ट्रांसफर पर সিওডি का कोई ऑप्शन नहीं है, हमारे पास कैश ऑन डिलीवरी হবে না। ঠিক আছে, নেক্সট আমাদের লাইভ হবে সানডে, ওটা থাকবে স্বর্ণচুরি স্পেশাল লাইভ। আজকের লাইভের প্রোডাক্ট যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিতে থাকুন, আমরা 6টা থেকে কনফার্মেশন দেব। আওয়ার বুকিং ইজ ইনস্ট্যান্ট লেকিন কনফার্মেশন জো হ্যায় লাইভ কে বাদ মিলেগা আফটার 6 PM। সো হাম লোক লাইভ কে বাদ রেকর্ডেড ভার্সন ইউটিউব মে ডাল দেঙ্গে, আপ লোক রেকর্ডেড দেখিয়ে বুকিং কিজি আর ফির লাইভ দেখে। প্রসিডিওর ইজ সেম, টেক এ স্ক্রিনশট অ্যান্ড সেন্ড আস, ভেরি ইজি। ঠিক আছে, তো আজকে এখানেই কমপ্লিট করলাম, থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড নেক্সট দেখা হচ্ছে আবার সানডে সেম টাইম।